Yes. Very good morning, everyone. Sorry for spoiling your good night's sleep. Very good morning again. So I was teaching you Ovid's Metamorphoses, and this is my most probably third class specifically on Ovid's Metamorphoses, and my fifth class overall for semester one. After introducing you to the various literary genres in the first two classes, I have started Ovid's Metamorphoses in the last two classes, and today is my third class on Ovid's Metamorphoses. So first of all, I have introduced you with Ovid's biography. Who was Publius Ovidius Naso? I have talked about that. I have also talked about the epical traditions, specifically about the Greek epical traditions, and what's the definition of epic, what's the functions of an epic poem. I have also talked about what is tragedy. I have also talked about the basic introductory important things about Ovid's Metamorphoses. Facts like Ovid's Metamorphoses is a poem written about 12,000 lines in dactylic hexameters. I've also talked about what is the myth and what are the various functions of the myth. And most importantly, in the previous class, I've also talked about the Greek primordial deities and how the Greek myth was created, about the theme of patricide and fratricide, Bhatrihotta ebong Prithrihotta, the two recurrent motifs in Greek mythology, jeta Greek mythology bibhinno text er moddhe bar bar ghote choleche. I have talked about the myth of the Gaia and Uranus. After Gaia and Uranus, there is the new king is Cronus. Between Cronus and Rhea, the relationship and the final conjugal affair means the marital affair, the final marriage between Rhea and Cronus, and then again Zeus becomes the new king. Age Greek epical tradition je bibhinno dhoroner mythological story, origin story je guloke bola hoy, origin story mane kemon kore prithibi srishti hoyeche ebong kemon kore various objects of the earth were created, how various gods were assigned their duties, ei jinish gulo niye ami আগের দিন আলোচনা করেছিলাম, আলোচনা করে দিয়েছি মানে ওভিডের মেটামরফোসিস মোটামুটি শুরু করে দিয়েছি, কারণ এগুলোর সঙ্গে ওভিডের মেটামরফোসিস ইজ ভেরি মাচ ইনএক্সট্রিকেবলি ইন্টাররিলেটেড। সো নাও উই উইল কন্টিনিউ দ্য মিথ অ্যান্ড এন্টার ইন্টু ওভিডস মেটামরফোসিস। আমরা আজকে ওভিডের মেটামরফোসিসের বেসিক স্টোরি লাইনের মধ্যে হয়তো ঢুকে পড়ব। Accident. Yes. So let us start Ovid's Metamorphoses, and kothay chilam dekhe nichhi amra Zeus bolechi ebong we also talked about Titanomachy. To Titanomachy ta alpo bole ami next jaygay jabo. So at the heart of the Greek myth or Greco-Roman myth, there is the story of the Titanomachy. টাইটন কে আমি অলরেডি টাইটনের একটা স্পেসিফিক ডেফিনেশন তোমাদেরকে পড়িয়েছিলাম, হু ওয়াজ দ্য টাইটনস। দ্য টাইটনস ওয়্যার বেসিক্যালি নোন অ্যাজ দ্য মোস্ট পাওয়ারফুল সন্স অ্যান্ড দ্য ডটার্স অফ ক্রোনাস অ্যান্ড রেয়া, সরি নট ক্রোনাস অ্যান্ড রেয়া বাট ইউরেনাস অ্যান্ড গাইয়া, অ্যান্ড ফ্রম দ্যাট ইউনিয়ন ওয়্যার বর্ন the first of the titans, the six males, ami agei bolechi Coeus, Crius,
known as Hyperion, Iapetus, and Oceanius, and there are Mnemosyne, Phoebe, Rhea, Kea, Tethys, and Tethys. These were the six females or daughters. Kintu basically, Titan mane Greek mythology te, Titan actually means the brave ones. Titan means the brave ones. Mane jara shoktikarer shoktishali ebong jara shoktikaler birat khomota royeche tadake Titan bola. He is a great Titan. যেখান থেকে টাইটান ওয়াচ কথাটা এসছে, মানে যেখান থেকে টাইটান কথাটা বড় করা হয়েছে। সো টাইটান এট দ্য সেম টাইম স্পেসিফিক্যালি মিন্স মানে যারা বিরাট বলশালী, অ্যান্ড দোজ হু আর সন্স অফ গাইয়া অ্যান্ড ইউরেনাস। টাইটান কথা তোমরা এর আগে প্রচুর পাবে, এরপরে ইউরেনাস। অ্যান্ড এট দ্য সেম টাইম টাইটান অলসো মিন্স দোজ হু আর ব্রেভ পিপল, দোজ হু আর ভেরি মাচ ভ্যালোরাস, দোজ হু আর গ্লোরিফাইড অ্যান্ড পাওয়ারফুল, নোন অ্যাজ টাইটান। সো টাইটান ও ম্যাকি মানে হচ্ছে বীরে বীরে যুদ্ধ, বা টাইটানে টাইটানে যুদ্ধ। ম্যাকি মিন্স আ কাইন্ড অফ আর্মাগেডন, ম্যাকি মিন্স আ কাইন্ড অফ স্ট্রাগল। ওকে, সো ইন গ্রিক মাইথোলজি টাইটান ও ম্যাকি স্পেসিফিক্যালি ডিনোটস টু আ 10 ইয়ার সিরিজ অফ ব্যাটলস ফট ইন দ্য থেসালি, কনসিস্টিং মোস্ট অফ দ্য টাইটানস, দ্য ওল্ডার জেনারেশন অফ দ্য গডস, বেসড অন দ্য মাউন্ট অথাইরিস। আগেই বলেছি তাদের সঙ্গে দে ফাইটিং এগেইনস্ট দ্য অলিম্পিয়ান্স। অলিম্পিয়ান্স মানে দ্য ইয়াঙ্গার জেনারেশন অফ গডস, জিউস অ্যান্ড দ্য আদার্স, দোজ হু উড কাম টু রেইন অন দ্য মাউন্ট অলিম্পাস। সো এরা মাউন্ট অলিম্পাস রেইন করা বলে, রেইন করে বলে এদেরকে অলিম্পিয়ান বলা হয়। এর আগে যারা রেইন করতো তারা মাউন্ট অথাইরিসে রেইন করতো। সো অলিম্পিয়ান গডস বলতে সবসময় বোঝায় গ্রিক মাইথোলজিতে দ্য নিউ জেনারেশন অফ দ্য গডস। And this particular event is also known as the War of the Titans or Titanomachy. Ami agei bolechi 12 titans kara kara chilo. Among the female there were Mnemosyne, Tethys, Thea, Phoebe, Rhea and Themis with different kind of powers, and the males Oceanus, Hyperion, Coeus, Cronus, Crius and Iapetus. There are notun 12 Olympians, those who are known as the new gods. They were Zeus, Hera, Poseidon, Demeter, Athena, Apollo, Artemis, Ares, Aphrodite, Hephaestus, Hermes, and either Hestia or Dionysius. এদের মধ্যে অনেকেই তোমরা তো তাদের অ্যাক্টিভিটি বা ফাংশনস সম্পর্কে অলরেডি জানো বা পরে জানবে। Zeus is the great god of the thunder, the great god of the sky. I have already told you, he is the perhaps the king of the gods, the god of the gods. There are various equivalents of the figure of the Zeus in various mythologies, in the Indo-European series of mythologies, like Indra, like Parkunas, like Perun, like Thor and Odin. নর্স মাইথোলজি বা নরওয়েজিয়ান মাইথোলজিতে থর এবং ওডিনের কথা বলা আছে, কিন্তু অন্যদিকে জুপিটার ইজ অলমোস্ট দ্য ইকুইভ্যালেন্ট অফ জিউস, অলমোস্ট মিন্স দ্য সেম। ওকে, রোমান মাইথোলজিতে তাকে জুপিটার বলা হয়। আমি অলরেডি ইন্ট্রোডিউস করেছি জিউসকে। জিউস ইজ দ্য চাইল্ড অফ দ্য ক্রোনাস অ্যান্ড দ্য রেয়া, দ্য ইয়াঙ্গেস্ট অফ হিজ সিবলিংস। হি বর্ন ফ্রম দ্য স্টোম্যাক অফ দ্য ক্রোনাস, রিবর্ন রাদার, হি বর্ন ডেফিনেটলি ইন টু দ্য উম্ব অফ দ্য রেয়া, but he reborn from the stomach of Cronus. Stomach er Cronus er stomach theke beri ashe ebong eshe Cronus ke challenge kore ebong Cronus mara jay tar hate ei birat boro juddher pore. So kothao kokhono jodi mathay rekho je Olympians bolte tader ke bojhano hoy, ei these are the series of deities. Poseidon is the god of the sea, samudrer devota. Apollo is the god of the sun god. Aphrodite perhaps is the god of the beauty. Hermes means messenger god, je ekta jayga theke arekta jaygay message niye jay, shejonno take bola hoy Hermes, jar naam theke ekta entire field literature toiri hoyeche, tar naam hocche Hermeneutics. Ei kotha tar shonge bohubar porichito hobe, Hermeneutics. Hermeneutics মানে কি জানো? Anyone literature-এর basic জিনিস Hermeneutics. Hermeneutics means the study of interpretations. Pretetiate
TIONS, interpretations. Study of interpretations, ব্যাখ্যাবাদ, যেখান সাহিত্যের কাজই তো ব্যাখ্যা করা, ইন্টারপ্রেট করা, তাই তো? সো হারমিনিউটিক্স মিন্স স্টাডি অফ ইন্টারপ্রিটেশনস, যেখানে সাহিত্যের ব্যাখ্যা হয়, মানে সাহিত্যের তো বিভিন্ন ধরনের ব্যাখ্যা হয়, একটা মাইথোলজিকে 100 রকম ভাবে ব্যাখ্যা করা হয়। সো এই যে যেটা নিয়ে স্টাডি করে এই ব্যাখ্যা, তাকে বলে হারমিনিউটিক্স। দেখো নামটা কি সুন্দর, এসছে হারমেস থেকে। হারমেস ওয়াজ দ্য মেসেঞ্জার গড। কথাটা এসছে কোনখান থেকে? হারমেস থেকে। হারমেস ওয়াজ দ্য মেসেঞ্জার গড। আরেকজন ইন্ডিয়ান মাইথোলজিতে হারমেস এর ইকুইভ্যালেন্ট বলো কে? নারুদ। ইয়েস, ব্রিলিয়েন্ট, ইয়েস, অ্যাবসলিউটলি ব্যাং অন, দারুণ, অসাধারণ। নারুদ ইজ অ্যানাদার ইকুইভ্যালেন্ট, এর কথা তাকে লাগায়, এর কথা তাকে লাগায়। সো হারমেস ও তাই, মানে এই লাগানো টাগানো থেকে, মানে এর কথা ওকে, তার কথা তাকে বলা থেকে স্টাডি অফ ইন্টারপ্রিটেশনস এর ফিল্ডে জন্ম হয়েছে। কারণ ইন্টারপ্রিটেশন মিসকনসেপশন থেকে জন্ম নেয়, যে এখানে একটা কথা বলছি, ওখানে একটা কথা বলছি, বিভিন্ন ধরনের কথা মিলিয়ে। সো এখান থেকে এই হারমিনিউটিক্স কথাটাই তৈরি হয়েছে, এই হারমেস থেকে, একজন অলিম্পিয়ান ডেইটি থেকে। সো সো দিস ইজ অ্যানাদার, দিস ইজ এ গ্রেট পিকচার বাই কর্নেলিয়াস, কর্নেলিয়াস ভ্যান হারলেম, রেনেসাঁস পেন্টিং। তোমাদের কোনোদিন যদি সুযোগ হয়, বেশ কিছু রেনেসাঁস পেন্টিং দেখাবো, দা ভিঞ্চি থেকে শুরু করে, মাইকেল এঞ্জেলো থেকে শুরু করে। লিটারেচার ইজ ভেরি মাচ কানেক্টেড উইথ পেন্টিং, উইথ মিউজিক, উইথ আদার আর্ট ফিল্ডস, কিন্তু যাই হোক আজকে এখন সময় নেই, এগিয়ে যাচ্ছি। সো দ্য ফল অফ দ্য টাইটানস অ্যাকচুয়ালি মিনস ইটস এ ফেমাস পেন্টিং বাই ভ্যান হারলেম, এটা 1596 1598 সালে আঁকা। দেখো এই ফল অফ দ্য টাইটান আঁকা আছে, এটা ভ্যাটিকান সিটির দেওয়ালেও এই পেন্টিংটা রেপ্লিকা রয়েছে। দিস ইজ অ্যানাদার ফেমাস পেন্টিং, জোয়াকিম হুইটওয়ালে, দ্য ব্যাটল বিটুইন দ্য গডস অ্যান্ড দ্য টাইটানস। সেরকম একটা ভয়ঙ্কর ব্যাটল সংগঠিত হলো, এবং হওয়ার পরে দ্য নিউ জেনারেশন অফ দ্য গডস সাপ্লান্টেড দ্য ওল্ড জেনারেশন। তাহলে গ্রিক মাইথোলজির যে বেসিক মোটিভ, তোমরা কি বুঝলে? The supplantation of the new of the old generation with the new generation. Always the new generation will win this motif against the father and the son. Son fighting against the father. The motif of the patricide, P-A-T-R-I-C-I-D, is running throughout the entire Greco-Roman mythology. Shab shomoye ei pattern rekar korche. এবং সেখান থেকেই তোমরা পরবর্তীকালে ইডিপাস রেক্স পাচ্ছ, সেখান থেকেই তোমরা পরবর্তীকালে মেটামরফোসিস পাচ্ছ। মেটামরফোসিসের বিভিন্ন টেক্সটে তোমরা যাবে, দেখবে এই প্যাট্রিসাইড এবং ফ্যাট্রিসাইড কনস্ট্যান্টলি হয়ে চলেছে। সো 12 অলিম্পিয়ান, যাদের কথা আমি অলরেডি বলেছি, তারা বিভিন্ন ধরনের ডিউটি নির্বাহ করে। তোমরা এই পাওয়ার পয়েন্টটা একটু দেখে নেবে, তোমাদেরকে আমি অলরেডি পিডিএফ আকারে দিয়ে দিয়েছি, দেখলেই মোটামুটি বুঝতে পারবে। তাহলে এটুকু জেনে রাখো, জিউস বেসিক্যালি জুপিটার, তার ফাংশনস অ্যান্ড অ্যাট্রিবিউটস কি আমি এখানে বলে দিয়েছি পুরোটা। হেরা ইজ বেসিক্যালি নোন অ্যাজ জুনো, ওয়াইফ অফ জুপিটার। দেন দের ইজ পোসাইডন অর নেপচুন, ইজ দ্য লর্ড অফ দ্য সিজ, আর্থকোয়েক অ্যান্ড দ্য হর্সেস। দেন দের ইজ আওয়ার হিরো অফ দিস পার্টিকুলার পোয়েম, ডায়োনাইসাস, যার ফেস্টিভিটি থেকে, ফেস্টিভিটি অফ দ্য ডায়োনাইসাস থেকে কার জন্ম, কোন জন্মের জন্ম? ট্র্যাজেডির জন্ম। ফেস্টিভিটি অফ দ্য ডায়োনাইসাস থেকে দ্য এন্টায়ার জনরা অফ দ্য ট্র্যাজেডি তার জন্ম। তার আরেকটা নাম হচ্ছে ব্যাককাস, এই টেক্সটেই আমরা এই BACCHUS বলে ডায়োনাইসাস কে পাবো। হি ওয়াজ দ্য গড অফ দ্য ওয়াইন, সেলিব্রেশন অ্যান্ড এক্সট্যাসি, অলওয়েজ হি সেলিব্রেটস দ্য ইরেগুলারিটি, হি ইজ ইনডিসিপ্লিন, হি ইজ দ্য প্যাট্রন গড অফ দ্য আর্ট অফ দ্য থিয়েটার। And his symbols, the various iconography included grape vine, the vine of the grape, angurer je mane angurer to tumra phol ta khao, kintu tar je lota pata, these are the symbols of the Bacchus. Ivi, shawla, carp, tiger, panther, onoke bole leopard ba panther er opore chore Dionysus ashe. So Dionysus is basically another 12 of the Olympians. And amra jante parbo Dionysus is also the son of the Bacchus er ekjon, sorry, the son of the Zeus er ekjon chele hocche Dionysus. Tar mythology ta amra ei text er moddhe porbo je kibhabe Zeus ebong Dionysus ekshonge related. Zeus er onek sontan sara prithibi jure. Apollo is the god of the light,
অ্যান্ড অনেকেই বলে অ্যাপোলো এবং ডায়োনাইসিয়াস এর একটা ইটার্নাল কনফ্লিক্ট সারা জীবন রয়েছে, দ্য ফাইট বিটুইন এক্সট্যাসি অ্যান্ড ডিসিপ্লিন, দ্য ফাইট বিটুইন লাইট নলেজ অ্যান্ড সেলিব্রেশন অ্যান্ড এক্সট্যাসি। এই দুজনে দুটো বিপরীত জিনিসকে রিপ্রেজেন্ট করে, একজন ডিসিপ্লিনকে রিপ্রেজেন্ট করে, একজন ইনডিসিপ্লিনকে রিপ্রেজেন্ট করে। ডিসিপ্লিনকে রিপ্রেজেন্ট করে অ্যাপোলো আর ইনডিসিপ্লিনকে রিপ্রেজেন্ট করে ব্যাককাস। অ্যাপোলো জিউসের আর একজন সন্তান। তো এই যে সন্তানে সন্তানে যুদ্ধ, বাবা এবং ছেলের মধ্যে যুদ্ধ, গ্রিক মাইথোলজিতে বারবার রিপিটেড হচ্ছে। আর্টেমিসের নামই হচ্ছে ডায়না। এই ডায়নাকেও আমরা পাবো এই টেক্সটের মধ্যে। ডায়না এবং অ্যাকটিয়ান মিথ যারা পড়েছো তারা জানো, ডায়না ইজ দ্য ভার্জিন গডেস অফ দ্য হান্ট, ভার্জিনিটি, চাইল্ড বার্থ অ্যান্ড আর্চারি। ডায়নাকে কেউ দেখতে পায় না, কিন্তু ডায়না তার সঙ্গী সাথীদের নিয়ে স্নান করতে যায়। এরকমই একটা সময়ে অ্যাকটিয়ান বলে হাউস অফ দ্য ক্যাডমাস, ক্যাডমাস দ্য গ্র্যান্ডফাদার, এরকম একটা অ্যাকটিয়ান বলে একজন মানুষ সে ডায়নাকে দেখে ফেলবে। ডায়না তাকে উইল ট্রান্সফর্ম ইন টু ডিয়ার, হরিণে ট্রান্সফর্ম করবে। অ্যাকটিয়ানের যে সমস্ত ওয়াইল্ড ডগস যেগুলো নিয়ে শিকার করতে, কুকুর, রাইট, ওয়াইল্ড ডগস, হান্টিং ডগস, তারা খেয়ে ফেলবে জীবন্ত অ্যাকটিয়ানকে, জানতেও পারবে না তারা তাদের প্রভুকে খাচ্ছে। সো আমি বারবার বলছি, গ্রিক মাইথোলজি ইজ ফুল অফ ভায়োলেন্স, ফুল অফ ব্লাড, ফুল অফ রিভেঞ্জ, ফুল অফ অ্যাভেঞ্জ। এই জিনিসগুলো গ্রিক মাইথোলজির মধ্যে থাকবেই, গল্পগুলো শুনে তোমরা অনেক ক্ষেত্রেই অবাক হবে, দেখবে। তো দিজ আর দ্য ভেরিয়াস 12 অলিম্পিয়ান্স। এছাড়াও যার কথা বলেছিলাম রয়েছে হারমেস। হারমেস এই গল্পতে সেরকম ভাবে নেই। হারমেসের রোমান নাম হচ্ছে মার্কারি, বলেছি আগে অলরেডি, ইজ দ্য মেসেঞ্জার গডস, গড অফ দ্য কমার্স অ্যান্ড দ্য থিভস। রয়েছে অ্যাথেনা, এই গল্পেতে অ্যাথেনার উল্লেখ রয়েছে। রোমান মাইথোলজিতে তার নাম হচ্ছে মিনার্ভা। ভার্জিন গডেস অফ উইজডম, হ্যান্ডিক্রাফটস, ডিফেন্স অ্যান্ড স্ট্র্যাটেজিক ওয়ারফেয়ার। মিনার্ভা হচ্ছে হ্যান্ডিক্রাফট, ডিফেন্স এবং স্ট্র্যাটেজিক ওয়ারফেয়ার এর গড। বাংলায় বা ভারতবর্ষে তার এক্সাক্ট ইকুইভ্যালেন্ট বিশ্বকর্মা, পুরুষ, কিন্তু এক্সাক্ট ইকুইভ্যালেন্ট হ্যান্ডিক্রাফট, ডিফেন্স, স্ট্র্যাটেজিক ওয়ারফেয়ার এর গড। এখানে ভারতবর্ষ দ্বারা অবশ্যই কলকারখানা এবং অন্যান্য জিনিসের গড। এবং রয়েছে অ্যারেস বা মার্স, রয়েছে অ্যাফ্রোডাইট বা ভেনাস, হ্যাফেস্টাস যেটাকে রোমানে বলে ভালকান, এবং ডেমেটার বা সেরেস, গডেস অফ ফার্টিলিটি, এগ্রিকালচার। এরা অতটা ইম্পর্টেন্ট নয় এই টেক্সটের কনটেক্সটে, অতটা ইম্পর্টেন্ট নয়। সো দিজ আর দ্য 12 অলিম্পিয়ান গডস অ্যান্ড দ্য টাইটানোম্যাকি। এইবার আমি এই মাইথোলজিটা শেষ করে টেক্সটে ঢোকার আগে জিউস কেমন করে শেষ হবে, যেটার কথাই অবশ্যই মেটামরফোসিসে বলা নেই, গ্রিক মাইথোলজিতে বলা আছে। জিউসের মৃত্যু ঘটবে একজন মেয়ের দ্বারা, যার কথা আমি অলরেডি বলেছি, দ্য বার্থ অব দ্য অ্যাথেনা, যাকে অনেকে ডেমোগর্গন বলে, অন্যান্য বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ডাকে। অ্যাথেনার জন্ম অ্যান্ড দ্য এন্ড অব দ্য জিউস অর জুপিটার। সো জিউস ওয়াজ প্লেগড বাই দ্য সেম কনসার্ন, অ্যান্ড আফটার এ প্রফেসি that the offspring of his first wife, Jews' first wife, Metis, Heranoi, Metis would give birth to a god greater than he. Jews has many wives. And Metis would give birth to a god greater than he. So this kind of anxiety, this kind of sort of jealousy that another great powerful god may be born in the womb of the Metis actually led Jews to his path of destruction. So Zeus swallowed her. She was already pregnant with Athena. And মানে entirely Zeus Metis কে সম্পূর্ণভাবে খেয়ে ফেলল, মানে Metis শুদ্ধ Zeus খেয়ে ফেলল। However, she burst forth from his head, fully grown and dressed for war. অবশ্যই খানিকটা গাঁজাখুরি জিনিস তো থাকবেই। মাইথোলজি মানেই আমি বারবারই বলছি হিস্ট্রি এবং মানে হিস্ট্রি এবং ইমাজিনেশন, তার বর্ডার লাইনে মাইথোলজি লোকেটেড। ফলে জিউস এর মাথা থেকে ফুললি ড্রেস অ্যান্ড গ্রোন অ্যাথেনা, তার জন্ম হচ্ছে এবং সে ডাইরেক্টলি চ্যালেঞ্জিং জুপিটার অর জিউস টু ওয়ার। এটা অনেক ক্ষেত্রে ফ্যান্টাসি শুনতে লাগলেও মানে এটা বাস্তবে কোনোদিনই সম্ভব নয়, কিন্তু এটাকে মেটাফোরিক্যালি বা সিম্বলিক্যালি পড়তে হবে, যে একজন মহিলা, অ্যানাদার পাওয়ারফুল উইমেন, ফর দ্য ফার্স্ট টাইম ইজ চ্যালেঞ্জিং দ্য ম্যাসকুলাইন গডস। এই যে পুরুষতন্ত্র, তোমরা পরবর্তীকালে ফেমিনিজম পড়বে, তোমাদেরকে ফেমিনিজম তোমাদের সিলেবাসের মধ্যেই আছে,
কয়েকটা ওয়ার্ড খালি শিখে রাখো। পেট্রিয়ার্কি মানে কি? PATRIS, পেট্রিয়ার্কি মানে কি বল দেখি? পেট্রিয়ার্কি মানে বাংলাতে যাকে বলে পুরুষতন্ত্র, মেল ডমিনেট, মেল ডমিনেটেড সোসাইটি, রাইট? অ্যাবসলিউটলি। অ্যান্ড দেন দেয়ার ইজ ম্যাট্রিয়ার্কি, মাতৃতান্ত্রিক আমাদের সমাজ, আদি প্রাইমোরিয়াল যেটা ডেইটি বলো, আদি সমাজ প্রত্যেকটাই ম্যাট্রিয়ার্কি দ্বারা ডমিনেটেড ছিল। সো প্যাট্রিয়ার্কি, ম্যাট্রিয়ার্কি, এই প্যাট্রিয়ার্কির এগেনস্টে যে পুরুষতন্ত্রের বিপক্ষে যে লড়াই, যে ইজম বা যে ফিলোসফি অ্যান্ড স্কুল অফ থট হুইচ টকস অ্যাবাউট দিস ডমিনেশন অফ দ্য মেল ওভার দ্য ফিমেল অ্যান্ড টকস এগেনস্ট দিস কাইন্ড অফ কলোনিয়াল রুল অফ দ্য মেল এগেনস্ট দ্য ফিমেল, তাকে যে ঔপনিবেশিক একটা শাসন প্রায় পুরুষেরা নারীদের উপরে চালায়, তার এগেনস্টে যে স্কুল দ্যাট ইজ নোন অ্যাজ ফেমিনিজম, যাকে বাংলায় বলা হয় নারীবাদ বা মানবী চর্চা, পরে এই বিষয়ে জানবো। সো অ্যাথেনার এই যে বার্থ, এটাকে আমরা বলতেই পারি আ কাইন্ড অফ রেবেলিয়ন এগেনস্ট দ্য ম্যাসকিউলাইন রুল। সো অ্যাথেনা অর অ্যাথেন ইজ অ্যান এনশিয়েন্ট গ্রিক গডেস অ্যাসোসিয়েটেড উইথ উইজডম, হ্যান্ডিক্রাফ্ট অ্যান্ড ওয়ারফেয়ার, হু ওয়াজ লেটার সিনক্রেটাইজড উইথ দ্য রোমান গডেস মিনার্ভা। সিনক্রেটাইজেশন মানে হচ্ছে মিলিয়ে দেওয়া, ওয়েন দ্য টু কালচার্স গট মিক্সড তাকে বলা হয় সিনক্রেটাইজেশন, দ্য মিক্সচার অফ দ্য ভেরিয়াস কালচার্স ইজ নোন অ্যাজ সিনক্রেটাইজেশন। হি ওয়াজ লেটার মিক্সড উইথ দ্য রোমান গডেস মিনার্ভা and Athena was regarded as the patron and the protectress of the various cities across the Greek, particularly the city of the Athens. এই অ্যাথেন্সের জন্মই হয় এই বিখ্যাত সিটি, যেখানে পরবর্তীকালে আলেকজান্ডার দ্য গ্রেটের জন্ম হবে, তার জন্মই হয় এই অ্যাথেনা শব্দ থেকে। গ্রিস দেশ, বারবার বলছি, দে ডিভাইডেড ইনটু ভেরিয়াস সিটি স্টেটস, অনেকগুলো নগর রাষ্ট্রে বিভক্ত ছিল। সেই নগর রাষ্ট্রের মূল কেন্দ্র ছিল কোনো না কোনো একটা গড, সেই গড ওয়াজ দ্য প্রোটেক্টর অর গার্জিয়ান গড অফ দ্যাট পার্টিকুলার সিটি, অ্যান্ড দেয়ার ওয়ার ভেরিয়াস ওরাকলস, যেটার কথা তোমরা কিসে পড়েছ বলো? ওরাকলের কথা পড়ছো? I'm very much happy that you can relate. তোমরা রিলেট করতে পারছো না, আমার খুব ভালো লাগছে। ওরাকল, ওরাকল মানে হচ্ছে, ওরাকল মানে কি বাবা বলো? দৈববাণী, প্রেডিকশন অর দৈববাণী, ডিভাইন প্রেডিকশন, ডিভাইন প্রেডিকশন অর দৈববাণী। এবারে ওরাকল গুলো কি? অল দ্য এন্টার the greco roman construction was built on the was based on the conception of the polytheistic religion, polytheism e bishwas korto, so oder okhono amader moto ei mandir thakto, ei oracle hocche basically temple, ebong temple er moddhe ekta birat boro structure jekhane when you are talking to some structure the structure is echoing back, ekta birat boro well er moto ba kuor moto jekhane structure ta echo korche tomar kotha ke। এবার তুমি ধরো কোনো একটা প্রশ্ন করছো, সেটাই হয়তো তোমার কথাকে ইকো করে অন্যরকম ভাবে উত্তর দিচ্ছে। দ্যাট ইজ নোন অ্যাজ দ্য ওরাকল। ওরাকল ইজ আ কাইন্ড অফ টেম্পল অর টেম্পল লাইক স্ট্রাকচার হোয়ার ডিভাইন প্রেডিকশনস ইজ বিং মেড। এবং প্রত্যেকটাই গ্রিক সিটি স্টেটে, ম্যাসিডোনিয়াতে বলো, অ্যাথেন্সে বলো, এনি এনি কাইন্ড অফ থিবিসে বলো, করিন্থে বলো, প্রত্যেকটা গ্রিক সিটি স্টেটের মধ্যে কোনো ওরাকল থাকে, যেখানে কারণ গ্রিকরা ভয়ঙ্কর ভাবে এই দৈববাণীতে বিশ্বাস করত। দে ওয়ার স্ট্রংলি বিলিভিং অন দ্য ডেস্টিনি, অন নেমেসিস। অল দ্য গ্রিক ট্র্যাজেডিজ আর বেসড অন, গ্রিক ট্র্যাজেডিজ অ্যান্ড মাইথোলজিজ আর বেসড অন ডেস্টিনি, অদৃষ্টের উপরে বেস করে। এবং সেখান থেকেই প্রত্যেকটা গ্রিক সিটি স্টেটের মধ্যে এরকম ওরাকিউলার স্ট্রাকচার ক্রিয়েটেড হতো। এরকম একটা ওরাকিউলার স্ট্রাকচারেই গিয়েছিল থিবিস স্টেটে আমাদের ইডিপাস, অ্যান্ড আমরা তারপরে ইডিপাসের কাহিনী সবাই জানি। বেসিক্যালি অ্যাথেনা ইজ ইউজুয়ালি শোন ইন আর্ট ওয়ারিং আ হেলমেট অ্যান্ড হোল্ডিং আ স্পিয়ার, সরি, অ্যান্ড হোল্ডিং আ স্পিয়ার, একটা স্পিয়ার এবং হেলমেট, সরি এক সেকেন্ড, দাঁড়াও কেউ এটা আসছে মনে হচ্ছে।
Yeah. So basically, she's usually shown in the art wearing a helmet and holding a kind of spear. So Juddher Shadei Athena ke describe kora hai, and Athena will overpower Jupiter or Zeus. Zeus ke hariye Athena shingashone boshbe. এই অ্যাথেনার অনেকগুলো বিভিন্ন মাইথোলজি রয়েছে। অনেকে বলে অ্যাথেনা, অনেকে একটা মেলের কথা বলে ডেমোগর্গন। গ্রিক মাইথোলজি বিভিন্ন ভাবে ডিফার করে। সো এই অ্যাথেনার হাতেই জিউস বা জুপিটারের শেষ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কেমন ভাবে একটা ভেরিয়াস জেনারেশন অফ দ্য গডস আর বিং কিল্ড বাই দেয়ার সান অ্যান্ড ফাইনালি বাই দেয়ার ডটার। এই যে মোটিভ এগেনস্ট দ্য ফাদার অ্যান্ড দ্য সান, আমরা এটা বুঝতে পারলাম একদম ক্রিয়েশনের শুরুর দিক থেকে, ফ্রম দ্য ভেরি বিগিনিং অফ দ্য ক্রিয়েশন। When Gaia and Uranus, they are born with one another, then Cronus and Rhea comes, Cronus killed his father Uranus, and then again he started eating his own sons, and then finally we can see the mutilation of the Uranus by the Saturn. Saturn is Cronus, কেমনভাবে Uranus কে Cronus তার মারছে, এবং এরপরে how Cronus is being destroyed by the Zeus, এটা আমরা জানলাম। টাইটানোম্যাকির কথা জানলাম, নতুন অলিম্পিয়ান গডসরা কেমনভাবে থ্রোন দখল করলো জানলাম, 12 অলিম্পিয়ান ডেইডিদের কথা জানলাম, অ্যান্ড ফাইনালি অ্যাথেনা উইল ডেস্ট্রয় জিউস তার কথা আমরা জানলাম। এইবার আসছি আমাদের গল্প যাকে নিয়ে, যে হাউসকে কেন্দ্র করে। সেই হাউসের নাম হচ্ছে হাউস অফ দ্য ক্যাডমাস। এই ক্যাডমাসকে নিয়ে এবং অ্যাবাউট দ্য সানস অ্যান্ড দ্য ডটার্স অফ দ্য ক্যাডমাস, দ্য স্টোরি অফ দেয়ার কার্স, তাদের যে কার্সফুল লাইফ। কার্স এর এক্সাক্ট বাংলা ইকুইভ্যালেন্ট কি? কার্স এই অভিশাপের যে জীবন, অভিশপ্ত যে জীবন, কার অভিশাপ? জিউস এর অভিশাপ খানিকটা, এবং মানে এবং তার সঙ্গে সঙ্গে খানিকটা টাইরেশিয়াস এর অভিশাপ। তো এইটা কেমন ভাবে, যে টাইরেশিয়াস এর কথা আমরা অলরেডি পেয়েছি কোথায়? ইডিপাস, টাইরেশিয়াস, সেম টাইরেশিয়াস প্রায় সাতটা জেনারেশন ধরে বাঁচছে, মানে সাতটা পুরুষ ধরে যে বাঁচছে আর কি, ভাবো। সেও কার্সড, সেও কার্সড। তো ইডিপাসের কার্স এই গল্পতে অতটা ভাবে দেখানো হয়নি, কিন্তু বেশিরভাগটি হচ্ছে জিউস এর কনস্পিরেসি এবং ব্যাকাস অর ডায়োনাইসাস এর কথা এই টেক্সটের মেইন ফোকাস, বুক থ্রি। সো এই বুক থ্রি ইজ সেন্টার্স রাউন্ড দ্য হাউস অফ দ্য ক্যাডমাস। সো এই এইখান থেকে মোটামুটি আমাদের শুরু হচ্ছে ক্যাডমাস এবং ক্যাডমাস এন্ড হারমোনিয়া, তাদের সম্পর্ক, এবং সেখান থেকে যারা তৈরি, এই যে পুরো জেনারেশনটা তৈরি হচ্ছে, পলিডোরাস, শিমেল, অ্যাগাভে, অটোনো, ইনো, এদের সবার কথা আমরা একটু একটু করে পড়ব, এবং স্পেসিফিক্যালি দ্য কনফ্লিক্ট বিটুইন দিস Dionysus and কোথায় গেল আমাদের Polydorus, Agave, না এর কথা এখানে উল্লেখ নেই, সরি, Dionysus and Pentheus, এদের যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টটা আমরা এই গল্পের মধ্যে পড়বো। দ্য কনফ্লিক্ট বিটুইন Dionysus and Pentheus, এবং অবশ্যই অ্যাক্টিয়ানের কথা পড়বো, লিয়ারকাসের কথা পড়বো, লিয়ারকাসের কথা অতটা পড়বো না, এই বেসিক্যালি Dionysus এবং Pentheus এর কথা পড়বো। তাহলে এই লিস্টটা কিন্তু তোমাদের সবসময় চোখের সামনে রাখতে হবে, কারণ না হলে পুরো বিষয়টাই গুলিয়ে যাবে। আমি যখন এই টেক্সটটা পড়াবো বারবার, আমি এই হাউস অফ দ্য ক্যাডমাসের যে লিস্ট তার দিকে, মানে দ্য ফ্যামিলি ট্রি অর ফ্যামিলি স্ট্রাকচার অফ দ্য হাউস অফ দ্য ক্যাডমাস, তার দিকে বারবার ফিরে যাব। তো একবার জাস্ট আমরা দেখে নিই পুরো জিনিসটা। জিউস এর আমি আগেই বলেছি, হি হ্যাজ মাল্টিপল ওয়াইভস। সো জিউস অ্যান্ড ইও, থ্রু দ্য রিলেশনশিপ বিটুইন the Zeus and the Io, will create Ephes and Memphis. Ephes and Memphis এর সন্তান হচ্ছে Poseidon and Libya. Poseidon, Ephes এবং Memphis এর সন্তান হচ্ছে Libya. Poseidon হচ্ছে সমুদ্রের দেবতা, Zeus এর আরেকজন সন্তান। He will have a sexual affair with Libya and Belus, Agenor and Belus will create Belus and Agenor. Agenor will marry Telephassia.
টেলিফিশিয়াকে অ্যাগেনর বিয়ে করবে, আমরা আমাদের এই গল্প শুরুই হবে অ্যাগেনর কেমন করে ক্যাডমাসকে ব্যানিশ করবে তার রাজসভা থেকে। তার কারণ জিউজ উইল ইভেঞ্চুয়ালি রেপ ইউরোপা, ইউরোপা নাম থেকে দ্য নেম অফ দ্য ইউরোপ ডিরাইভড, যে এন্টায়ার কন্টিনেন্ট অফ দ্য ইউরোপ এই ইউরোপার নাম থেকে এসছে। সম্পর্ক অনুযায়ী ইউরোপা মানে ইউরোপার মানে দাদুর থেকেও বড় হচ্ছে জিউজ, কিন্তু জিউজ একটা ইটার্নাল ইউথ যে বেঁচে আছে অনেকগুলো জেনারেশন জুড়ে, অ্যান্ড হি উইল ইভেঞ্চুয়ালি মলেস্ট অ্যান্ড রেপ ইউরোপা। এবং অ্যাগেনর তার একজন সন্তান ক্যাডমাস তাকে বলবে ইউরোপাকে খুঁজে আনো, যাও ইউরোপাকে সার্চ করে জায়গা থেকে খুঁজে আনো, যদি না খুঁজে আনতে পারো, ইফ ইউ ফেল টু ফাইন্ড ইউরোপা প্লিজ ডু নট কাম ব্যাক টু মাই এম্পায়ার, অ্যান্ড ক্যাডমাস উইল নেভার বি এবল টু রিটার্ন টু দ্য এম্পায়ার। এবং ক্যাডমাস তার নিজের এম্পায়ার এরপরে বানাবে, এবং সেই এম্পায়ারেরই যে কার্স, যে কার্সটা এই জিউস ক্যারি করছে, কি কার্স? দ্য মার্ডারিং অফ দ্য ফাদার অ্যান্ড দ্যাট ইজ প্যাট্রিসাইড। সেটা পরবর্তীকালে জেনারেশনের মধ্যে কিভাবে যাবে সেটাই আমরা দেখব। ক্যাডমাসের সন্তান পলিডোরাস, পলিডোরাসও বাবাকে ভুল করে হত্যা করবে, সেটা এই গল্পতে থাকবে না। ল্যাবডাকাসও বাবাকে হত্যা করবে, লাইউসও ল্যাবডাকাসকে হত্যা করবে, আবার ইডিপাসও লাইউসকে হত্যা করবে। এই যে পরপর যে সিনটা, এটা পর পর কন্টিনিউড হবে, কিন্তু জিউস ফাইনালি জিউসকে অ্যাথেনা মারবে, এদের মধ্যে কেউ তো মারবে না, কিন্তু এই যে সিন অফ কিলিং দ্য ফাদার, এটা এই জেনারেশনের দ্বারা পর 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 কন্টিনিউড হবে। সো অনেকেই যে ভুলটা করে সেটা হচ্ছে যে এই সিনের যে হিস্টোরিক্যাল ডকুমেন্টেশন অর দ্য ফিলোসফি বিহাইন্ড দ্য সিন, এইটা সামাও কেউ অনেকে মানে মানে এই মাইথোলজিটার দিকে তাকায় না বলে বিষয়টা ধরতে পারে না। অনেকে মনে করে যে কেন ইডিপাস তার বাবাকে মারলো, তার কারণ ইটস অ্যান অরিজিনাল সিন। অরিজিনাল সিন মিনস ইটস অ্যান অরিজিনাল সিন, অলমোস্ট লাইক দ্য খ্রিস্টান অরিজিনাল সিন। অরিজিনাল সিন মিনস দ্যাট সিন উইচ ইজ বিং ক্যারিড অন বাই দ্য অ্যানসেস্ট্রি, হেন্স ইট ইজ নোন অ্যাজ দ্য অ্যানসেস্ট্রাল সিন। অ্যানসেস্ট্রাল সিন, অ্যানসেস্ট্রি পর পরে ক্যারি করছে। সো এই ইউরোপার গল্প দিয়ে মানে অ্যাগেনর ব্যানিশ করছে ক্যাডমাসকে, ইউরোপাকে খুঁজে পাচ্ছে না বলে ইউরোপাকে মলেস্ট করেছে জিউস, এবং ক্যাডমাস হাউ ক্যাডমাস আফটার ফেলিং টু ফাইন্ড ইউরোপা ইউরোপাকে খুঁজে পাবে না, এবং আলাদা একটা তার থিবিস নগরীকে পত্তন করবে ক্যাডমাস, থিবিসকে ক্যাডমিয়াও বলা হয় যদি ক্যাডমাস ক্রিয়েট করেছে। সেখান থেকে এই গল্পের শুরু। মেটামরফোসিস বুক থ্রি ইজ সেন্টারিং অন দ্য কনসেন্ট্রেটস অন দ্য ট্রান্সফরমেশনস ইন এ স্পেসিফিক প্লেস, দ্যাট ইজ দ্য হাউস অফ দ্য ক্যাডমাস। ক্যাডমাস বিইং দ্য ব্রাদার অফ দ্য ইউরোপা, আগেই বলে দিয়েছি। তো লাইক বুক টু শেষ হচ্ছে, যেখানে জুপিটার বা জিউস বুক টু তে লিভস ইউরোপা সেফলি বিহাইন্ড হিম অ্যান্ড ফোকাসেস হিজ বিডি আই অন হার ব্রাদার, অ্যান্ড দ্য রথ দ্যাট জুনো দ্য কুইন অফ হেভেন অ্যান্ড দ্য ওয়াইফ অফ জোভ ফোকাসেস অন ইউরোপাস ফ্যামিলি কনসিস্টিং দ্য ব্রাদার অফ দ্য ক্যাডমাস গ্র্যান্ড সন অ্যাক্টিয়ান অ্যান্ড সিস্টার শিমেল। এই গল্পতে আমরা দেখব যে ইউরোপার দিকে অ্যাট্রাক্টেড হয়েছিল জিউস, এবং যেহেতু জিউস ইউরোপার দিকে অ্যাট্রাক্টেড হয়েছিল, ইট লিভ দ্য রদ অফ দ্য জুনো, রদ মিনস অ্যাঙ্গার, জুনো ইজ দ্য ওয়াইফ অফ জিউস নোন অ্যাজ হেরা। এর ফলে জুনো নানাভাবে কনস্পিরেসি করতে আরম্ভ করে এই ফ্যামিলির এগেনস্টে, দ্য ফ্যামিলি অফ দ্য ক্যাডমাস গ্র্যান্ড সন অ্যাক্টিয়ান এবং শিমেল এবং খানিকটা পেনথিউস। তো সেই গল্পটা আমরা এই টেক্সটের মধ্যে দেখব। সো দিস ইজ আ টেক্সট হুইচ অ্যাকচুয়ালি রিফ্লেক্টস দ্য জেলাসি and the destiny in the family of the Cadmus. Cadmus er family er moddhe kemon kore ei transformation hocche seta amra dekhte pabo ei book 3 er moddhe. Bolo kono confusion tale ami text bolo bolo sir bolo. Sir, I have a question, sir. Yeah, please. Sir, you told that Cadmus is related to Jesus, sorry, Jesus. Jews, yes. Huh?
Yeah. So Oedipus is also related to Zeus? Yes, absolutely. I've already shown you the family interconnections. Oedipus, though, is not at all closely related with Zeus, but definitely is related with Zeus because this is the family line. So why don't they have the divine power? Yes, here lies the question why they don't have divine power. In Greek mythology, I've already told you, there occurs a kind of sexual relationship between the gods and the human being. But not always. The human being is gifted with the godly powers. He can be a great warrior, he can be a great fighter, but he don't have those divine powers. Why they don't have? That has not been explained by the Greek mythology. Explained kora hoyni Greek mythology jure. Kintu definitely a interconnection, interface, or a kind of sexual appear between the gods and the human beings are always happening. Tomra Leda and the Swan bole ekta ietser bikkhato poem porbe jekhane Leda is being raped by the swan Zeus rajhanser রূপ নিয়ে রেপ করছে লেডাকে কিন্তু লেডার যে সন্তান বা পরবর্তীকালে অন্যান্য বিভিন্ন জিউজের যারা এই মানে এই মর্তের যারা সন্তান তাদের মধ্যে কিন্তু কোনো গডলি পাওয়ার নেই এটা কিন্তু সত্যি একবারের জন্য নেই ইন্ডিয়ান মাইথোলজিতে সেই জিনিসটা অল্প হলেও দেখানো হয়েছে খানিকটা ডিভাইন পাওয়ার আছে আবার নেইও তার কারণ তোমার তুমি যদি একটু মনে করো তাহলে পরিষ্কার বুঝতে পারবে যে মহাভারতের যে পঞ্চ পাণ্ডব সেই পঞ্চ পাণ্ডব তো প্রত্যেকেই ঈশ্বরের সৃষ্টি তারা তো বিভিন্ন ঈশ্বরেরই দান কিন্তু তা সত্ত্বেও দে আর গ্রেট ওয়ারিয়ার কিন্তু অর্জুন ইজ মর্টাল যুধিষ্ঠির ইজ মর্টাল তাই না তারা তাদের মধ্যে তো ডিভাইন পাওয়ার নেই এবার ডিভাইন পাওয়ারটা মাঝে মাঝে সবসময় এরকম নয় যে তারা অ্যাভেঞ্জারদের হিরোর মতো হবে আয়রন ম্যানের মতো স্যান করে হাত থেকে ফ্ল্যাশ বার করবে এরকম নয় ডিভাইন পাওয়ার মানে অনেক সময়ই একটা গ্রেট ওয়ারিয়ার হওয়া বা তার মধ্যে মানে সেই মানে এক ধরনের মানুষকে তার দিকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা বা একটা গ্রেট কিং হওয়ার ক্ষমতাকেও অনেক সময় ডিভাইন পাওয়ার বলে সেই অর্থে আমাদের মহাভারতের ক্যারেক্টাররা যে পঞ্চপাণ্ডব তাদের মধ্যে তো ডিভাইন পাওয়ার সেই অর্থে নেই তাহলে তো এক সেকেন্ডের মধ্যে কুরুক্ষেত্র যুদ্ধ শেষ করে ফেলতে পারতো কিন্তু পারেনি তো তাই না ফলে ডিভাইন পাওয়ারের রিফ্লেকশন ইন্টারকোর্স বিটুইন দ্য গডস অ্যান্ড দ্য হিউম্যান বিইং এর মধ্যে ওইরকম ভাবে রিফ্লেক্ট করে না সবসময় at least তার উল্লেখ মাইথোলজিতে থাকে স্যার বলো I have another question sir yeah, please sir you told that both Apollo and Athena were the children of Zeus yes sir so who was the elder Apollo and Athena এর মধ্যে কে elder এটা আমি সত্যি কুড়িয়ে ফেলেছি এটা আমি জানি না এটা দেখতে হবে ঠিক আছে আগে দাঁড়াও who was the Apollo and Athena spelling the full guys. Hephaestus, Athena. Hermes, Apollo, Artemis. I would say Athena, the muses of the Horus, Aphrodite, are older than the mothers. Apollo theke Athena older. ঠিক আছে? Athena is older than the Apollo. তাই মনে হচ্ছে আমি আরেকবার দেখে বলবো। এরা কেউ একটা সিলভার এজে জন্মেছে আর কেউ তার পরবর্তীকালে এজে জন্মেছে। ব্রাজন এজ বা ব্রোঞ্জ এজে জন্মেছে। একটু দেখে বলবো। ঠিক আছে? তবে মনে হচ্ছে definitely is Athena is older. বলো স্যার ওয়াজ জিউস গো থ্রু এ সেক্সুয়াল রিলেশন উইথ সিমেন কে জিউস ইয়েস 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 ডেফিনেটলি ডায়োনিসের ডায়োনিসের জন্ম হয় সেখান থেকেই ডায়োনিসের জন্ম সেটা তো পড়বো সেটা আমি আর এখন বলছি না কারণ সেটা বললে পুরো ব্যাপারটাই গুলিয়ে যাবে কারণ সেটা আস্তে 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 অ্যাপ্রোচ করতে হবে আপনি এখানে বললেন যে দুইজনের মধ্যে যখন তুলনা করছেন স্যার তখন স্যার সুপারলেটিভ ডিগ্রি হয় না স্যার কম্পারেটিভ ডিগ্রি হবে না হ্যাঁ কম্পারেটিভ ডিগ্রি হবে দুজনের মধ্যে আমি আমি কোন কারণে বললাম বলো এল জাস্ট করলাম বিটুইন অ্যাপোলো এন্ড এথেনা
ও হুইজ দ্য এল্ডেস্ট? না না, এইখানতে একটা কি একটা গ্রামাটিক্যাল রুল আছে, আমিও ভুলে গেছি, যেখানে এল্ডেস্ট কথাটা ইউজ করা হয় বুঝলে, এমনি আদারওয়াইজ এল্ডার কথাটা ইউজ করা হয়, কিন্তু এখানে এটা কি কি কারণে হয় আমি ভুলে গেছি, ওই জন্য আমার মধ্যে ন্যাচারালি বিষয়টা এলো, তাহলে আমি এল্ডারই বলতাম। হ্যাঁ হ্যাঁ, একটা কি একটা আছে রুল, আমিও ভুলে গেছি। হ্যাঁ বলো স্যার। এল্ডেস্ট হবে মানে সবারই মধ্যে যখন কম্পেয়ার হবে তখন এল্ডেস্ট হবে, আর দুজনের মধ্যে হলে ওটা সে এল্ডার হবে। হুম, সে তো জানি, সে তো জানি, কিন্তু দেয়ার ওয়াজ আ কাইন্ড অফ এক্সেপশনাল রুল, আই ফরগট, সরি, আমি সেটা তোমাদেরকে জেনে বলবো, হয়তো আমি ভুলও হতে পারি, কিন্তু আমি এটা দেখে বলবো, একবার দেখে বলবো। হুম, একটা কি একটা এক্সেপশন আছে, ভুলে গেছি স্যার। বলো স্যার, ওয়াজ লক্সিয়াল এন্ড অ্যাপোলো আর সিমিলার? আর কিছু, আর কোন প্রশ্ন না? কোনো প্রশ্ন নেই তাই তো? বলো বলো। বলছি যে আপনি বললেন অপোলো মানে আথেনা যখন জিউস কে মারবে তখন অপোলো তাহলে তখন জন্মায়নি? আথেনা যখন জিউস কে মারবে তখন সম্ভবত অপোলো জন্মায়নি, মানে এটা আমি পুরোটাই সম্ভবত বলছি, যে কারণ আমার আমার মাইথোলজিটা আমার পুরোটা দেখা নেই, আমি দেখে তোমাকে এটা বলবো, ঠিক আছে? আমি দেখে এটা বলবো, আই উইল মানে আনসার ইউ। হাউ ক্যান বি অপোলো দ্য সান অফ জিউস? মানে মানে বুঝলাম না, ও হাউ ক্যান অ্যাপোলো বি দ্য সান অফ জিউস, কারণ জিউস তো মারা যায় না, জিউস সিংহাসন সারেন্ডার করে, জিউসের ডেথ হয় না, জিউস পর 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 জেনারেশন ওয়াইজ থাকে। হ্যাঁ, অ্যাথেনার হাতে জিউসের ইম্যাসকুলেশন হয়েছে, ইম্যাসকুলেশন মিন্স, সরি এটা বলতে ভুলে গেছি, ইম্যাসকুলেশন মিন্স ক্যাস্ট্রেশন, তার হয়তো মেল সেক্সুয়াল অর্গ্যান হ্যাজ বিন রিমুভড, কিন্তু জিউস মারা যায় না, জিউস প্রত্যেকটা জেনারেশনে কোনো না কোনো ভাবে ফিরে আসে। এবার এই যে ফিরে আসার গল্পটা, এটা ধরা যাক একটা গ্রিক মাইথোলজিতে জিউসের মৃত্যু দেখানো হয়েছে, আর একটা গ্রিক মাইথোলজিতে জিউসের আবার ফিরে আসা দেখানো হয়েছে। ধরা যাক হেসিওর একটা মাইথোলজি নিতে থিওপনি, সেখানে জিউস মারা গেছে, কিন্তু আর একটা গ্রিক মাইথোলজি আবার জিউসকে ফিরে আনে। এবার জিউস এমন একটা ফিগার, এতটাই অ্যাট্রাকটিভ একটা গ্রিক মাইথোলজিক্যাল ফিগার, যাকে গ্রিক যারা মাইথোলজি মেকার্স আর ক্রিয়েটার্স অফ দ্য গ্রিক মাইথোলজি, তারা বিভিন্ন সময় জিউসকে মারেননি, জিউসকে বিভিন্ন ভাবে বাঁচিয়ে রেখেছে বিভিন্ন মাইথোলজিতে, কোন একটা মাইথোলজিতে মরেছে আবার কোন একটা মাইথোলজিতে ফিরে এসেছে, অনেকটা শার্লক হোমসের মতো, শার্লক হোমস যেরকম বিভিন্ন টেক্সটে ডেথ দেখিয়েছে আবার আর একটা টেক্সটে হোমসকে ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে কোনান ডয়েল, সেরকম ভাবেই মানে যেরকম সুপারম্যানের মৃত্যু হয় না সেরকম জিউসের মৃত্যু হয় না, মানে জিউসের যে ডেথটা যেটা অ্যাথেনার হাতে সেটা ইজ নট ডেথ বাট রাদার আ ভেরি সিম্বলিক অ্যাফেয়ার অফ গিভিং অ্যাওয়ে দ্য এম্পায়ার, এম্পায়ারটাকে গিভ অ্যাওয়ে করছে, এম্পায়ারটা অন্য কেউ নিয়ে নিচ্ছে, কিন্তু তার যে মানে মানে পাওয়ার সেটা হয়তো কেউ কেড়ে নিচ্ছে, কিন্তু সে নিজে বাঁচছে, এবং পরবর্তীকালে তাকে নিয়ে আরো অনেক মাইথোলজি লেখা হচ্ছে, মানে এটা বলা হয় যখন ইডিপাস লেখা হচ্ছে তখনও জিউস আছে, ঠিক আছে? তাহলে জিউস একটা মানে মানে এভার ফর্মিং প্রেজেন্ট, আমরা বলতে পারি অলওয়েজ বিং প্রেজেন্ট, আ পারভেসিভ প্রেজেন্স ইনসাইড দ্য গ্রিক মাইথোলজি, জিউসের ওরকম ভাবে কোনো মৃত্যু নেই যেটা তুমি ধরবে এটা ডেথ পয়েন্ট অফ দ্য জিউস, এটা নেই, ধরা যায় একটা টেক্সট মানে মানে ওর ওর মৃত্যুকে তুমি ধরতেই পারবে না যে এই সময় মারা গেছে, কারণ বিভিন্ন সময়ে সে বারবার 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 ফিরে ফিরে এসছে, ফলে অ্যাথেনার হাতে জিউসের ডেথ একটা জায়গায় অবশ্যই লেখা আছে, ডেথ ইন দ্য হ্যান্ডস অফ দ্য অ্যাথেনা, কিন্তু তারপরেই আর একটা মাইথোলজিতে দেখাচ্ছে যে জিউস তার প্রায় নাতনির বয়সী বা নাতনির থেকেও কম, যখন ইউরোপাকে রেপ করছে, ভাবো জিউস ইজ রেপিং ইউরোপা, জিউসের সন্তান হচ্ছে এফেসিয়াস, এফেসিয়াস থেকে আসছে হচ্ছে পোসাইডন, পোসাইডনের সন্তান বেলাস এবং অ্যাগেনর, অ্যাগেনরের ছেলে হচ্ছে ক্যাডমাস এবং ইউরোপা, তাকে জিউস রেপ করছে, তাহলে মানে প্রায় নাতনির বয়সী একজন সমকক্ষে, এবং আমরা দেখবো যে ডায়োনাইস হচ্ছে জিউসের সন্তান, তাহলে শিমেলের সঙ্গে আবার জিউসের সেক্সুয়াল অ্যাফেয়ার হচ্ছে, তাহলে বুঝতে পারছো জিউসের সঙ্গে শিমেলের সেক্সুয়াল অ্যাফেয়ার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা জেনারেশন বাদে, ছ পুরুষ বাদে, ফলে এটাকে তুমি কোনো পৃথিবীর কোনো লজিক্যাল ম্যাথামেটিক্যাল দৃষ্টিভঙ্গিতে মানতে পারবে না, কিন্তু যেখানে ম্যাথামেটিক্স বা সায়েন্স শেষ হয়,
সেখানেই মাইথোলজি চলে। স্যার আই হ্যাভ আ লাস্ট কোশ্চেন স্যার। ইয়া প্লিজ স্যার। ইট ইজ রিলেটেড টু ইডিপাস দ্য কিং। ইয়েস ইয়েস ইট ইজ রিলেটেড। হুম স্যার বলছি যে স্যার মানে যখন ইডিপাস দ্য কিং তার বাবাকে ইডিপাস তার বাবাকে মারবে। ইয়া কিন্তু স্যার ইডিপাস কে মারবে সেটা তো উল্লেখ নেই। না না সেটা সেটা মানে মাইথোলজিতে কোনো উল্লেখ নেই। তা চলে স্যার এটা কি মানে মানে যে মানে বলেন গ্রিক ট্র্যাডিশনে তার বাবাকে তার সন্তান হত্যা করবে তাহলে কি এটা এই ট্র্যাডিশনটা এখানে ব্রেক হচ্ছে? ইভেন এই কোশ্চেনের উত্তর সত্যি মানে বলাটা একটা কনক্লুসিভ ওয়েতে দেওয়াটা খুব মুশকিল যে এখানে এই ট্র্যাডিশনটা ব্রেক হচ্ছে কিনা। কারণ দেখুন ব্রেক এর আগেও বেশ কয়েকটা ট্র্যাডিশনে হয়েছে, মানে এরকম মানে মানে চিরকালই যে সন্তানই বাবাকে হত্যা করেছে সেরকম নয়, অনেকে এই ব্যাপারটা থেকে এসকেপেট করেও গেছে, এসকেপ করেও গেছে। কিন্তু যে সমস্ত ফিগারটা মানে কি বলবো মানে সেন্টার অফ দ্য অ্যাটেনশন মূল মাইথোলজিস্টদের হাতে যারা আর কি বেসিক্যালি অ্যাটেনশন পেয়েছে তাদের ক্ষেত্রে এটা হয়েছে। এবার আমরা জানি না যে এটা ইডিপাসে গিয়ে আদৌ শেষ হচ্ছে কি হচ্ছে না। কারণ তার কারণটা কি? কারণ মেজর মোস্ট অফ দ্য গ্রিক মাইথোলজি অ্যাট দ্য টাইম অফ অ্যারাউন্ড 420 অ্যাট দ্য টাইম অফ অ্যারাউন্ড 410 ওই সময় গিয়ে গ্রিক মাইথোলজিগুলো লেখা সম্পূর্ণভাবে শেষ হচ্ছে। কারণ তার পরপরই গোটা গ্রিস দেশ জুড়ে যেটা শুরু হচ্ছে দ্যাট ইজ দ্য এজ অফ দ্য ফিলোসফি। তুমি যদি একটু ভালো করে তাকাও গ্রিস মাইথোলজির দিকে তাহলে বুঝতে পারবে। আমি আগের দিনই বলেছিলাম ইলিয়াড লেখা হচ্ছে অ্যারাউন্ড 800 BC। ইলিয়াড পুরোপুরি মাইথোলজি এবং হিস্ট্রির একটা কম্বিনেশন। ইট সেন্টার্স অ্যারাউন্ড দ্য কনফ্লিক্ট অফ দ্য ট্রোজান ওয়ারফেয়ার। 800 BC যখন ইলিয়াড লেখা হচ্ছে তখন ভীষণভাবেই এই ইন্টারভেনশন অফ দ্য গডস অ্যান্ড দ্য আদার ডিভাইন ক্যারেক্টার্স ইনসাইড দ্য টেক্সট আর রেকর্ডিং ইনসাইড দ্য ইলিয়াড। কিন্তু যখন আস্তে আস্তে লেখা হচ্ছে ইডিপাস দ্য কিং, ইডিপাসের মাইথোলজি অনেক আগেই এই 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 গ্রিক মাইথোলজির মধ্যে ছিল, কিন্তু ইডিপাস দ্য কিং যখন ইলাবোরেটলি লেখা হচ্ছে তখন অ্যাবাউট 429 BC। অন্যদিকে গ্রিক ফিলোসফারদের পদচারণা তখন শুরু হয়ে গেছে। আমরা জানি যে ফিলোসফির শুরু হয়ে যাওয়া মানে মাইথোলজির মৃত্যু। কারণ ফিলোসফি অলওয়েজ লাভস লজিক, ফিলোসফি অলওয়েজ লাভস র্যাশনালিটি, ফিলোসফি অলওয়েজ লাভস সায়েন্স। এবং এই ফিলোসফির অলরেডি জন্ম হয়ে যাচ্ছে নিয়ার অ্যাবাউট 400 BC ইন দ্য হ্যান্ডস অফ দ্য গ্রেট গ্রিক ফিলোসফার সক্রেটিস অর সক্রাতাস। সক্রেটিসের শিষ্য হচ্ছে প্লেটো, যেখান থেকে প্লেটোনিক ডায়ালগ গুলো আসছে। প্লেটো লিখছে অ্যারাউন্ড ওই নিয়ার অ্যাবাউট 400 থেকে 390 এই সময়, 90 পরেও লিখছে। প্লেটো থেকে আসছে অ্যারিস্টটল, অ্যারিস্টটল ওই 390 ওই সময়টাতে চলে আসছে। ফলে যখন ইডিপাস লেখা হচ্ছে তখন কিন্তু অলরেডি গ্রেট ফিলোসফিক্যাল ইয়ার্স শুরু হয়ে গেছে। অ্যারিস্টটলের ছেলে হচ্ছে অ্যারিস্টটলের সন্তান নয় সরি, অ্যারিস্টটলের শিষ্য হচ্ছে আলেকজান্ডার দ্য গ্রেট। ফলে এই সময় অলরেডি গ্রিস দেশে লজিক সায়েন্স ম্যাথামেটিক্স এই সময় অলরেডি আরেকজন গ্রেট গ্রিক ফিলোসফার চলে আসছে, কি নাম? পিথাগোরাস, যার উপপাদ্য তোমরা পড়েছো পিথাগোরাস। ফলে এই ম্যাথামেটিক্স সায়েন্স এগুলোর সূচনা হয়ে যাচ্ছে এই সময়ে অ্যারাউন্ড 400 BC, যখন ইসকাইলাস সফোক্লিস এবং ইউরিপিডিস দ্য গ্রেট থ্রি ড্রামাটিস্ট লিখছেন। এর ফলে আস্তে আস্তে গ্রিক মাইথোলজি ইজ অ্যাকচুয়ালি উইনিং অ্যাওয়ে, WEANIWEN অ্যাওয়ে মানে ক্ষয়ে যাওয়া, ডিকেইং, ডিকে হচ্ছে, ডিকেট। সো এইভাবে গ্রিক মাইথোলজিগুলো আস্তে আস্তে ক্ষয়িষ্ণু একটা গ্রিক মাইথোলজির সামনে গ্রিক ফিলোসফি এসে দাঁড়াচ্ছে, এবং এর ফলে গ্রিক ফিলোসফি ইজ টেকিং ওভার ওভার দ্য গ্রিক মাইথোলজি। এর ফলেই আস্তে আস্তে এই মাইথোলজিগুলো হারিয়ে যাচ্ছে। ফলে আমরা বলতে পারবো না যে ইডিপাসে এসে এই পুরো জিনিসটা শেষ হচ্ছে কি হচ্ছে না। আমরা খালি এটুকু বলতে পারি যে মানে ইডিপাসের পরে এই মাইথোলজির উল্লেখ মানে দিস মোটিভ এগেনস্ট দ্য ফাদার সান আর আলাদাভাবে হচ্ছে না সেরকম ভাবে। তারপরেও কি করে এদের জন্ম হচ্ছে? আমি এখানে বলছি যে
এরকম ভাবে লজিক্যাল দৃষ্টিভঙ্গি দিয়ে কিন্তু মানে গ্রিক মাইথোলজিকে তোমরা দেখতে পারবে না, তোমরা বলতে পারবে না যে এই তো শেষ হয়ে গেল, হওয়ার পরে এই আবার এর কি করে আবার জন্ম হচ্ছে। এই যে সেন্স অফ দ্য লজিক অ্যান্ড র্যাশনালিটি যেটা আমরা এই জগতে সবসময় অ্যাপ্লাই করি, যে ইফ আই জাস্ট if I just throw this pen drive away, the pen drive will fall down because of the following the law of the gravitation. Because this kind of law of the gravitation is existing inside our daily ephemeral world. আমাদের প্রত্যেক দিনের জীবনে এই ল অফ দ্য গ্র্যাভিটেশন এক্সিস্ট করছে, গ্রিক মাইথোলজিতে এক্সিস্ট করছে না। আমি জাস্ট ছেড়ে দিলাম মানে আকাশে উড়েও বেরিয়ে যেতে পারে। ফলে এই লজিক আর র্যাশনালিটি দিয়ে তোমরা ব্যাপারটাকে দেখতে পারবে না। ইউ উইল ইউ ক্যান জাস্ট ভিজুয়ালাইজ দ্য গ্রিক মাইথোলজি অ্যাজ আ স্টোর হাউস অফ স্টোরিজ, গল্পের বিভিন্ন ধরনের ন্যারেটিভের একটা স্টোর হাউস বা ব্যাংক হিসেবে তোমরা এই গ্রিক মাইথোলজিকে দেখতে পাবে। বলো। হ্যালো স্যার। স্যার বলছি আমরা যে এই মাইথোলজি পড়ছি, তাহলে স্যার মাইথোলজিটা স্যার টোটালি বেস করতে স্যার ইমাজিনেশনের উপর নাকি আর অন্য কোনো? ডেফিনেটলি মাইথোলজির বেসিক ফাউন্ডেশনই হচ্ছে ইমাজিনেশন। ইটস আ কসমোগনিক ন্যারেটিভ, হাউ দ্য ওয়ার্ল্ড ইজ ক্রিয়েটেড, অ্যান্ড কসমোলজি ইজ দ্য ডিসিপ্লিন অফ সায়েন্স, অ্যান্ড ইন দিস ওয়ে দে আর রিলেটেড, যে কিভাবে কেমন ভাবে মাইথোলজি পৃথিবী সৃষ্টির বর্ণনা দিচ্ছে। কিন্তু কোনোভাবেই তোমরা বলতে পারবে না যে সায়েন্সের যে বিগ ব্যাং থিওরি বা সায়েন্সের যে কোনো ধরনের থিওরিটিক্যাল ফাউন্ডেশনকে মাইথোলজি অ্যান্টিসিপেট করছে, এটা বলতে পারবে না। কারণ মাইথোলজির মধ্যে কোনো সায়েন্সের জায়গা নেই। ইটস বেসড অন দ্য ইমাজিনারি ওয়ার্ল্ড অফ দ্য পোয়েট অ্যান্ড ইমাজিনেশন ইমাজিনারি ওয়ার্ল্ড অফ দ্য অথার। হ্যাঁ, এবার তার ইমাজিনেশন ডেফিনেটলি অনেক ক্ষেত্রেই কোইনসাইড করে সায়েন্সের সঙ্গে। বেশ, এইবার আমি জাস্ট মানে এই গল্পটাকে সূচনা করে দিই, যাতে নেক্সট দিন আমরা স্মুথলি এই বিষয়টার মধ্যে ঢুকে পড়তে পারি। তো ক্যাডমাস কে? আমরা একবার ক্যাডমাসের চরিত্রের দিকে তাকিয়ে নিই। দ্য কিং, দ্য হাউস অফ ক্যাডমাস, যার উপরে বেস করা। সো ক্যাডমাস ইন গ্রিক মাইথোলজি ওয়াজ দ্য ফাউন্ডার, মনে রাখবে, হি ওয়াজ দ্য ফাউন্ডার and the first king of the city state of the Thebes. Thebes er prothom protishthata and pran purush bola jete pare Cadmus ke. He was the great first Greek hero, and alongside the Parthians and Bellerophon, the greatest hero and the slayer of the monsters, jar kotha amra pore babo, Parthians and Bellerophon, they are also the hero and monster slayer, jara monster ke mare, এবং একজন ড্রাগনকে ক্যাডমাসও মারবে, মেরে কেমন করে থিবিসের পত্তন করবে সেটা আমরা এই বুক থ্রুতেই পাব, এই গল্পের মধ্যেই পাব। হিস্ট্রিটা জেনে রাখো, ইনিশিয়ালি হি ওয়াজ এ ফোনিশিয়ান প্রিন্স, বর্ন ইন ফোনিশিয়া, ফোনিশিয়া থেকে সে থিবিসে আসবে এবং থিবিসের ফাউন্ডার হবে, থিবিসের পত্তন করবে। হি ওয়াজ দ্য সান অফ দ্য কিং অ্যাগেনর অ্যান্ড কুইন টেলিফেসা অফ টায়ার, দ্য ব্রাদার অফ দ্য ফিংস Cilix and Europa, ebong Europa, yes, Europa Phinx ebong Cilix, Cilix er brother hocche Cadmus. He was originally sent by his royal parents to seek out and escort his sister Europa back to the Tyre. Europa ke rape korbe Zeus, Europa ke khuje bar korar chestar jonno Cadmus ke pathano hobe. Cadmus will eventually fail to find Europa, and after she was abducted from the shores of the Phoenicia by the Jews. Jews will abduct, abduct means kidnap kore niye jao, kidnapping. Jews nijer shontaner theke onek choto, mane pray Jews hoyto Europa dadur baba hobe, to tar boishi Europa ke shekhan theke abduct kore niye jabe Jews, ebong take khojar jonno Cadmus ke shekhane pathano hobe. Cadmus khuje pabe na, and eventually jokhon khuje na pawar phole take tar তার ফাদার অ্যাগেনর বলেছিল যদি খুঁজে না পাও তাহলে প্লিজ ডোন্ট রিটার্ন টু মাই এম্পায়ার, অ্যান্ড হি উইল নট রিটার্ন। ক্যাডমাস উইল ফাউন্ড দ্য গ্রিক সিটি অফ দ্য থিবিস, দ্য অ্যাক্রোপলিস অফ হুইচ ওয়াজ অরিজিনালি নেমড ক্যাডমিয়া ইন হিজ অনার। ওই জন্য থিবিসকে ক্যাডমিয়া বলে ডাকা হয়। অ্যাক্রোপলিস মিন্স, আমরা যখন মেট্রোপলিস বলি কলকাতাকে, অ্যাক্রোপলিস মানে নগর রাষ্ট্র, ছোট্ট ছোট্ট যে নগর রাষ্ট্র গ্রিক সিটি স্টেট, তাকে অ্যাক্রোপলিস বলা হতো। পলিস মানে সিটি স্টেট।
অ্যাক্রোপলিস মানে বিগার সিটি স্টেট। সো আমি গল্পের মধ্যে ঢুকছি, আজকে ইনিশিয়ালি শুরু করে দিচ্ছি গল্পটা, এবং গল্প শুরু করার সঙ্গে সঙ্গে আমরা টেক্সটের দিকেও অল্প নজর দেব প্রথম দিকে। যদিও মাথায় রেখো প্রথম দিকের যে টেক্সটটা তোমাদের সিলেবাসে রয়েছে সেখান থেকে কোনো ধরনের লাইন তুলে প্রশ্ন আসবে না, যেটা মানে লাইন তুলে এমনি জেনারেলি কোয়েশ্চেন খুব একটা আসে না, দু একটা ক্ষেত্রে লাইন তুলে আসে না জেনারেলি, কিন্তু আজ পর্যন্ত খুবই দু একটা প্রশ্ন ছাড়া আমি দু নম্বর বা পাঁচ নম্বরের প্রশ্ন লাইন তুলে দেখিনি। কিন্তু ক্যাডমাস কে, হু ইজ ক্যাডমাস, তাহলে হু ইজ ফর এক্সাম্পল অ্যাগেনর, এই প্রশ্নগুলো কিন্তু শর্ট কোয়েশ্চেনে আমি আসতে দেখেছি। ফলে এই যে টেক্সটটা আমি তোমাদেরকে দিয়েছি 39 পাতার, এই 39 পাতার টেক্সটের মধ্যে প্রথম 20 পাতা স্টোরিটাকে পুরোটা জানতে হবে, পুরো গল্পটাকে জানতে হবে। তার জন্য আমি একটা অলরেডি বুক থ্রুর এই সামারিও দিয়েছি তোমাদের, দেখো দেখো প্রত্যেকটাই গুগল ড্রাইভে আছে এবং প্রত্যেকটাই আমি হোয়াটসঅ্যাপ গ্রুপেও দিয়ে দিয়েছি, ঠিক আছে? এ দেখবে একটা বুক সামারি রয়েছে এবং নোটস অফ দ্য মেটামরফোসিসেও যে দুটো নোটস দিয়েছি, যেটা 11 পাতার একটা বইয়ের স্ক্যান আছে আর একটা অনেকগুলো কোয়েশ্চেন এবং আনসার রয়েছে, এগুলো নিয়ে আমি আলোচনা করবো এই টেক্সটটা হয়ে যাওয়ার পরে। কিন্তু এই যে 11 এটা এটা তোমাদের কাছে তোমাদের একটা বইয়েতেও আছে, সেই বইতে কি এটা জাস্ট আর কি তোলা, সেইখানে এই বুক থ্রির সামারিটাও মোটামুটি দেওয়া আছে, ছোট করে দেওয়া আছে, খুব বেশি বড় করে নেই। দ্য এন্টায়ার সামারি অফ দ্য বুক থ্রি, এই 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 যে 16 পাতার এটাতে একদম প্রত্যেকটা লাইন বাই লাইন সামারি দেওয়া আছে। অর্থাৎ তোমাদের যে টেক্সট অফ দ্য মেটামরফোসিস তার প্রথম 20 পাতাতে শুধুমাত্র তোমাকে সামারিটা করতে হবে, কে কি ছিল এবং মানে কার সঙ্গে কে কিভাবে রিলেটেড সেটা ভালো করে পড়তে হবে। এবং তোমাদের সিলেবাসে দেখবে বর্তমান ইউনিভার্সিটির সিলেবাস যদি খোলো তাহলে পরিষ্কার দেখতে পাবে যে ব্যাককাস টেক্সটটা তোমাদের সিলেবাসের মধ্যে রেকমেন্ডেড, মানে তোমাদের তোমাদের সিলেবাসের মধ্যে ব্যাককাস রেকমেন্ডেড, ব্যাককাস এন্ড পেনথিউস শুরু হচ্ছে, দাঁড়াও ব্যাককাস এবং পেনথিউস তার কাহিনী শুরু হচ্ছে এই 29 পেনথিউস এন্ড ব্যাককাস, এই এইটার মানে নিয়ার অ্যাবাউট 117 পাতা থেকে শুরু হচ্ছে আর কি, মানে বেসিক্যালি 28 মানে পিডিএফ এর 28 নম্বর পেজ থেকে শুরু হচ্ছে পেনথিউস এন্ড ব্যাককাস, এইখান থেকে প্রত্যেকটা লাইন বাই লাইন আমাদেরকে পড়তে হবে, কারণ ব্যাককাস এবং পেনথিউস এর স্টোরিটাই মানে দিকে বেসিক্যালি আমাদের টেক্সটটা ফোকাস। কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে আমার আমিও প্রথমবারে এই ভুলটা করেছিলাম যে পেনথিউস এবং ব্যাককাসটি ভালো করে পড়িয়েছিলাম, তারপরে দেখলাম প্রচুর পরিমাণে শর্ট কোয়েশ্চেন দিয়ে দিয়েছে, কাকে হু ইজ ক্যাডমাস, অ্যাবাউট দ্য মিথ অফ দ্য অ্যাকটিয়ান, ফলে এই আগের যে 20-25 পাতাটাও তোমাদেরকে ভালো করে পড়তে হবে, মানে পুরো এন্টায়ার স্টোরিটা জেনে রাখতে হবে। যদিও এই এই টেক্সটের হয়তো লাইন না পড়লেও পুরো স্টোরিটাকে জেনে রাখতে হবে। আর তারপর থেকে পেনথিউস এবং ব্যাককাসের সেকশন থেকে লাইন বাই লাইন পড়তে হবে। ক্লিয়ার? বলো ক্লিয়ার কিনা, বুঝলি জায়গাটা? বলো এবার আমি মোটামুটি গল্পটা অল্প করে দিকে শুরু করে দিচ্ছি, দিয়ে পরের দিন গল্পটা এগিয়ে যাবো আমরা, অনেকটাই শেষ করে ফেলবো আশা করছি পরের দিনে। সো হোয়েন জুপিটার অ্যারাইভস অ্যাট ক্রিট, জুপিটার মানে বারবার বলছি জিউস, জিউস যখন প্রথম ক্রিটে আসে, when Jupiter arrives at Crete, Crete is an island, still carrying the princess Europa, Europa ke tar shonge tokhono royeche, he abandons his bull shape, Jupiter or Zeus will rape Europa in the shape of the bull, and he turns back into himself, she bull shape tag kore nijer shape e fire gelo, and at the same time sei shomoy king Agenor tokhono jane na je tar sontan ke তার নিজের খুবই প্রিয় ডটারকে ইউরোপাকে অ্যাবডাক্ট করেছে জিউস, কিং অ্যাগেনর হুজ ডটার হ্যাড জাস্ট বিন ক্যারিড অফ, হি সেন্ডস ক্যাডমাস হিজ সান টু ব্রিং হার ব্যাক, ক্যাডমাস ওয়ান্ডার্স ওভার দ্য এন্টায়ার ওয়ার্ল্ড বাট ডাজন্ট সি এনি সাইন অফ হিজ মিসিং সিস্টার, ইভেঞ্চুয়ালি রিয়েলাইজিং দ্যাট হিজ সার্চ হিজ কোয়েস্ট ফর হিজ সিস্টার ইজ ফিউটাইল, but knowing he can't go home because his father has already said please do not come back home if you don't find your sister, please leave my empire,
he asks the oracle of the Apollo, eta Delphic oracle noy, eta arekta oracle, oracle of the Apollo. So Apollo oracle ke she jiggesh korlo what he should do. Tokhonkar dine je kono great Greek hero always asks the oracle, always ask the oracle. And the oracle tells Cadmus to keep an eye out for a heifer. H-E-I-F-E-R, heifer mane the female cow. Greek mythology te, among amra dekhechi porobortikale Hindu mythology te, cow always becomes a sacred symbol, female cow. So oracle bollo Cadmus ke je tumi ekta female cow ba heifer er dike edu bhalo kore nojore rakhbe, standing alone, one that has never pulled a plow. এমন একটা হেইফারের দিকে নজর রাখতে হবে যে কোনোদিনও কোনো কৃষি জমিকে প্লাউ করেনি, যে অর্থাৎ বুল নয় কাউ, কিন্তু কোনো কৃষি জমিকে প্লাউ করেনি এরকম কাউ। সো হি শুড ফলো দিস হেইফার, দিস ফিমেল কাউ, অ্যান্ড হোয়ার এভার শি স্টপস টু রেস্ট, যেখানেই সে রেস্ট নেবে, দ্যাটস হোয়ার হি শুড ফাউন্ড আ সেটেলমেন্ট, সেখানেই সে তার সেটেলমেন্ট বা কলোনি তৈরি করবে। So he is instructed to call the region Boeotia. এবং সেই জায়গাটাকে সে বোয়েশিয়া বলে ডাকবে। সেজন্য the name Boeotia, B-O-E-O-T-I-A, an actual region in Greece, sounds like the Latin word for cow. সেখান থেকেই এই বস বা কাউ থেকে বোয়েশিয়া কথাটা এসছে। এই বোয়েশিয়াকেই পরবর্তীকালে থিবিস বলা হতো। সো যাই থিবিস, সেই হচ্ছে ক্যাডমিয়া, সেই হচ্ছে বোয়েশিয়া। So this word is related to the English word. English word er adjective hocche cow, er adjective ki bovine. Mone thakbe cow er adjective hocche bovine. Cat er adjective ki? Cat er adjective feline. Dog er adjective canine. Mone thakbe? আচ্ছা, ব্লাডের অ্যাডজেক্টিভ কি? ব্লাড, এনিওয়ান? ব্লাডের ব্লাডি, ব্লাডি, ব্লাডি একটা অ্যাডজেক্টিভ। আর একটা ক্যাপিটাল, CAPITL, ক্যাপিটাল যেটা তোমার রাজধানী বলতে ইউজ করো, সেটাও কিন্তু ব্লাডের অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করা। মানে বেসিক্যালি ধরে নেওয়া হয় যে ব্লাড ইজ দ্য, মানে একটা সময় ধরা হতো যে ব্লাড এই গোটা হিউম্যান বডিটা কি ক্যাপিটাল। So head এরও adjective capital, capital punishment. ফলে এরকম অদ্ভুত কিছু কিছু জিনিসের adjective রয়েছে। So cow-এর adjective হচ্ছে bovine, cow-এর quality কে denote করা হচ্ছে bovine. The name bovine, this word is related to the English word bovine. So এখান থেকেই Boeotia শব্দটা এসেছে। Yes. So Cadmus to sei jagate elo, ebong after leaving the shrine, shrine mane basically ekhane jhorna royeche ebong jekhane ekta temple royeche, sei sacred place of the shrine leave korar pore, sure enough he sees a heifer matching that description walking by. Heifer ta jacche shekhan diye. He follows the heifer and after some time it starts bellowing and lies down the grass. Kichukun bade she, মানে হি স্টার্টেড বিলোয়িং, মিন্স সে সেই জায়গাটাকে তার পছন্দ হলো, সে জাবর কাটতে আরম্ভ করলো এবং সেখানে শুয়ে পড়লো গ্রাসের মধ্যে। অ্যান্ড ক্যাডমাস নোজ দ্যাট দিস ওয়াজ দ্য স্পট, দ্যাট দিস ইজ গোয়িং টু বি দ্য ফিউচার ফাউন্ডেশনস অফ থিবস। নাও অ্যাট দিস পয়েন্ট দ্য অ্যাপ্রোপ্রিয়েট থিং টু ডু ইজ টু অফার আ স্যাক্রিফাইস টু জুপিটার। এই সময় সবাই জানে জুপিটারকে স্যাক্রিফাইস দিতে হবে, জুপিটার বা জিউসকে খুশি করতে না পারলে হবে না। So for this, Cadmus ko bhalo bhabei jane, tumra ekhane proshno korte paro je Cadmus er, Cadmus ki jane na je tar tar sister ke abduct koreche Zeus? Ha, hoyto jane, kintu ta shotteo Zeus ke khushi korte hobe. So accordingly he sends his men out into the forest to get some water, but unfortunately in the cave where they go, his men, to get their water, they are larks, a giant dragon sacred to the god Mars. And he kills all of Cadmus's son. Mars ke amra jodi arekbar fire jai mythology te,
তাহলে অলিম্পিয়ান গডস এর জায়গাতে আমরা কিন্তু অ্যারেস দ্য গ্রিক গড অ্যান্ড দ্য রোমান ইকুইভ্যালেন্ট ইজ মার্স হি ওয়াজ দ্য গড অফ দ্য ওয়ার ভায়োলেন্স অ্যান্ড ব্লাডশেড হিজ সিম্বলস ইনক্লুড দ্য বোর সার্পেন্ট ডগ ভালচার স্পিয়ার অ্যান্ড শিল্ড তো সেই আমরা দেখব যে সেই যে যে শ্রাইনের কাছে ক্যাডমাস স্টপ করলো যেখানে হেইফারটা বসেছিল সেখানে কিন্তু এই মার্স তার মার্স মানে দ্য গড অফ দ্য ব্যাটেল ফিল্ড সে কিন্তু টেস্ট নেবে ক্যাডমাসে যে রাজত্ব তো তুমি স্থাপন করবে কিন্তু তুমি কি সত্যি ক্ষমতাবান যখন সে পাঠিয়ে দিল সেই ওয়াটারে সেখানে দেয়ার লার্কস আর ড্রাগন একটা বিরাট বড় ড্রাগন সেখানে ছিল The dragon sacred to the god Mars and he kills all of Cadmus's men. ফলে একটা এই ঘটনাগুলো কিন্তু প্রত্যেকটাই মেটাফোরিক্যাল দে আর এসেনশিয়ালি আইকোনোগ্রাফিক অ্যান্ড দে আর সিম্বলিক এটা সিম্বল করছেন এই ঘটনাটা মানে কিন্তু এটা নয় যে একটা বিরাট বড় ড্রাগন সত্যি ছিল যে মার্স এর আর কি খুবই কাছের শিষ্য বা ডিসাইপল এরকম নয় ড্রাগন সিম্বলাইজ করছে ওয়ারফেয়ার কে কোনো একটা হিরোকে যদি সত্যি হিরো হতে হয় একটা গ্রেট কিং হতে হয় তাকে প্রথমে টেস্ট দিতে হবে ক্যাডমাসকে এই ড্রাগনকে কিল করতে হবে মারতে হবে তারপরে সে নিজের যে বীরত্ব বা ব্রেভারি যে এক্সামিনেশন সেই এক্সামিনেশনে পাস করতে পারবে আমাদের যেরকম এখন মডার্ন ওয়ার্ল্ডে বিভিন্ন এক্সামিনেশন বা টেস্ট হয় আইএএস অর আইপিএস অর দ্য সিভিল সার্ভিস এক্সামিনেশন যেটা তোমার এবিলিটি অর পোটেনশিয়াল ফর অ্যাডমিনিস্ট্রেশন টেস্ট করে যেরকম নেট টেস্ট করে তোমার একাডেমিক এবিলিটি ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট যেটা দিয়ে আমরা সবাই কলেজ সার্ভিস কমিশনে অ্যাপিয়ার করে টিচার হয়েছি নেট সেরকম ভাবেই তখনকার দিনের ব্রেভারির এক্সামিনেশন হচ্ছে ফাইটিং ফাইট করতে হবে ফাইট অ্যান্ড উইন দ্য ম্যাচ অ্যান্ড প্রুভ ইউর সেলফ দ্যাট ইউ আর আ ব্রেভ সোলজার সো অ্যান্ড বাই দিস টাইম দ্য নুন রোলস অ্যারাউন্ড ক্যাডমাস দেখছে কেউ ফিরছে না ক্যাডমাস ইজ ওয়ান্ডারিং হোয়ার অল ইজ মেন ওয়েন্ট And finally goes in search of them. When he gets to the cave, a grisly scene confronts him. It's an adbhut scene. তার সামনে দাঁড়িয়ে আছে এবং সে দেখে একটা বিরাট বড় ড্রাগন তার সামনে দাঁড়িয়ে আছে. Cadmus battles the snake. Cadmus snake-টাকে লড়াই করলো. Eventually kills the snake. সেই snake-টাকে মারলো. Pinning it with his spear against an oak tree. এই যে এটা হচ্ছে বিখ্যাত সেই সিন যেখানে ড্রাগনটাকে কিল করছে ক্যাডমাস হেনরিক গলজিয়াস এর আঁকা বিখ্যাত ছবি রেনেসাঁস পেইন্টিং ক্যাডমাস ফাইটিং দ্য ড্রাগন ড্রাগনটাকে মেরে ক্যাডমাস মার্স এর যে টেস্ট যে ওয়ারফেয়ার এর টেস্ট তাকে উত্তীর্ণ করছে ক্যাডমাস ব্যাটলস দ্য স্নেক অ্যান্ড ইভেনচুয়ালি কিলস ইট আউট বিভিন্ন জায়গাতে স্নেক বলেছে বিভিন্ন জায়গাতে ড্রাগন বলেছে পিনিং ইট উইথ হিজ স্পিয়ার এগেনস্ট দ্য ওক ট্রি হোয়াইল ক্যাডমাস ইজ স্টিয়ারিং অ্যাট দ্য স্নেক যখন স্নেকের দিকে ক্যাডমাস চেয়ে আছে তখন স্নেক একটা বিখ্যাত প্রেডিকশন করবে হাউএভার হি সাডেনলি হিয়ার্স আ ভয়েস কল আউট একটা ভয়েস বলছে হোয়াট ডু ইউ থিঙ্ক ইউ আর স্টিয়ারিং অ্যাট তুমি কার দিকে চেয়ে আছো ডোন্ট ইউ নো দ্যাট ইউ উইল বি আ স্নেক ওয়ান ডে টু তুমিও একদিন কোনো একটা সময়ে স্নেক বা ড্রাগনে পরিণত হবে তুমি কি জানো না এবং আমরা দেখবো পরবর্তীকালে ক্যাডমাসের মধ্যে এই ট্রান্সফরমেশনটা হবে যে স্নেক বা ড্রাগনে ট্রান্সফর্ম হবে যদিও সেই ট্রান্সফরমেশনের উল্লেখ বুক থ্রিতে নেই এরপরে আমরা অ্যাক্টিয়ান এবং ডায়নার স্টোরিতে যাব তাহলে আজকে আমি এত দূরই রাখলাম আজকে আজকের গল্পটায় আমি শুধুমাত্র এই ক্যাডমাসের স্টোরিটাই বর্ণনা দিলাম যে ক্যাডমাসের জীবনের সূচনা হলো এরকম ভাবে ক্যাডমাস প্রথমবার এই সয়েলের মধ্যে থেকে এই প্রথমবার ড্রাগনকে কেমন ভাবে এনকাউন্টার করলো এক সেকেন্ড ক্যাডমাসের স্টোরিটার একটু শেষের দিকে শেষ করে দিই স্টোরি অফ দ্য অ্যাক্টিয়ান অ্যান্ড দ্য ডায়না তো এর পরে আসবে তো এখানে যেটা ঘটবে সেটা হচ্ছে সরি এখনো শেষ হয়নি ক্যাডমাসের স্টোরি ঘুরিয়ে গেছিল দেন অল অফ আ সাডেন The goddess Minerva appears. Second, Minerva Ashme, Minerva is the goddess of the craft and other things. And she tells him, she Cadmus ke bolbe, to plow the ground and plant the snake's teeth in the furrows. Snake er je daant ta, the teeth of the snake, oi jomir moddhe, jodi pute dewa jay. Jane na Cadmus je ki hobe? Then Cadmus follows the command of the Minerva
যখনই যে মুহূর্তে সেই দাঁতটা পুঁতলো, দ্য টিথ জার্মিনেট ইন্টু আ রেস অফ দ্য ওয়ারিয়ার্স হু রাইজ আউট অফ দ্য সয়েল। যে ওয়ারিয়ারদের জন্ম হলো ওই সয়েল থেকে এবং তারা সঙ্গে সঙ্গে একে অপরের সঙ্গে যুদ্ধ করতে আরম্ভ করল। ফর দ্য অ্যাপারেন্ট রিজন দিস ওয়ারিয়ার্স অল স্টার্টেড কিলিং ইচ আদার আনটিল দ্য ওনলি ফাইভ আর লেফট অ্যান্ড দিস ফাইভ মেন মেক পিস উইথ ইচ আদার অ্যান্ড নাও অফ ইট টেলস আস দ্যাট ক্যাডমাস এন্ডেড আপ হ্যাভিং আ প্রেটি সুইট লাইফ। এরপরে ওভিড বলল যে ক্যাডমাস এর পরের যে পাঁচজন যোদ্ধা অ্যাপিয়ার করলো, একে অপরের সঙ্গে যুদ্ধ করলো, হাজার হাজার যোদ্ধার জন্ম হলো ওই সয়েল থেকে, এবং তারপরে ক্যাডমাস থিবিস নগরীর পত্তন করলো, ওই পাঁচজন সোলজার থেকে আরো অনেক মানুষের জন্ম হলো এবং তারপরে তার ওয়াইফ তার কিডসকে নিয়ে ভালো করে সংসার করতে আরম্ভ করলো, আনলেস অ্যান্ড আনটিল তার জীবনে তার গ্র্যান্ডসন অ্যাক্টিয়ানের জন্ম হলো, তারপর থেকে তার জীবনে যন্ত্রণা শুরু হলো। এবার এখানে আমি তোমাদের একটাই প্রশ্ন করব, সেটা হচ্ছে এই পাঁচজন যে সোলজারের কথা বলা হলো, এই পাঁচজন সোলজারের যে মিথটা, এটার ব্যাপারে তোমরা কিছু কেউ বুঝতে পারলে? এই যে দাঁতটাকে মাটির মধ্যে সয়েলের মধ্যে পুঁতে দিল, তারপরে পাঁচজন সোলজারের জন্ম হলো, দিস ইজ দ্য টিথ অফ দ্য স্নেক আমি ধরলাম, এটাকে মাটির মধ্যে পুঁতে দিল, এটা মাটি ধরো, খাড়া মাছি কিন্তু মাটি ধরো, এবং এখান থেকে সোলজারের জন্ম হচ্ছে, দ্য সোলজার্স আর ফাইটিং উইথ ওয়ান অ্যানাদার, ঠিক আছে, সোলজার্স আর ফাইটিং উইথ ওয়ান অ্যানাদার, এটা এই জিনিসটা কি? Again, this is a symbolical story. এটা একটা সিম্বল, কিসের সিম্বল? The symbol of the creation of the state, রাষ্ট্রের জন্ম, creation of the state, যার কথা Hobbes' law, Rousseau, পরবর্তীকালে তোমরা যখন পলিটিক্যাল সায়েন্স পড়বে সোশ্যাল কন্ট্রাক্ট থিওরিতে বলে গেছেন অনেক পরে, প্রায় 1700 সালে সোশ্যাল কন্ট্রাক্ট থিওরি বা কেমন করে রাষ্ট্রের জন্ম হচ্ছে তাই নিয়ে অনেক ধরনের কন্ট্রাক্ট থিওরির কথা হবস লক এবং রুশো বলছেন, তার মধ্যে রুশো এই সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির অন্যতম, লকও এই সোশ্যাল কন্ট্রাক্ট থিওরির অন্যতম শ্রেষ্ঠ বক্তব্য রচয়িতা। বেসিক্যালি এই ধরনের যারা পলিটিক্যাল সায়েন্টিস্ট তারা যেটা বলছে সেটা হলো রাষ্ট্রের জন্ম হচ্ছে কি থেকে, ওয়ার, ওয়ার ডিনোটিং, ওয়ার ইজ দ্য সাইট, ওয়ার সরি ইজ দ্য সাইট, এসআইটি সাইট মানে জায়গা, হুইচ ডিনোটস দ্য বার্থ প্লেস, বার্থ প্লেস অফ স্টেট। কিন্তু রাষ্ট্রের জন্ম হচ্ছে যুদ্ধ থেকে, যখন বিভিন্ন মানুষ বিভিন্ন যাযাবর জাতি একে অপরের সঙ্গে যুদ্ধ করে, যুদ্ধের পরে কি আসে, পিস বা শান্তি, শান্তি স্থাপন করে এবং ডিসাইড করে যে এই যে যুদ্ধের ফলে যে জয়ী হবে হি অর শি উইল বি দ্য পাওয়ারফুল কিং অর দ্য কুইন। ফলে রাষ্ট্রের জন্ম হচ্ছে যুদ্ধের মাধ্যমে। আমরা এই গল্পতে কি দেখতে পাচ্ছি, ফর দ্য অ্যাপারেন্ট রিজন কোনো একটা অদ্ভুত কারণে এই যোদ্ধারা একে অপরের সঙ্গে যুদ্ধ করছে, দিস ওয়ারিয়ার্স অল স্টার্টেড কিলিং উইথ ইচ আদার, এভাবেই স্টেটের জন্ম হয়, রাষ্ট্রের জন্ম হয় যুদ্ধের মাধ্যমে, কিলিং উইথ ওয়ান অ্যানাদার, যখন ব্লাড বাথের পরে রক্তস্নাত এই মাটির মধ্যে তাকিয়ে যোদ্ধারা ফিল করে যে আর যুদ্ধ নয়, এবার শান্তি চাই, এবার রাষ্ট্রের দরকার, রাষ্ট্র না হলে আমরা যদি একে অপরের সঙ্গে একটা কন্ট্রাক্টের মধ্যে না ঢুকি, সোশ্যাল কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট মানে চুক্তি, আমি যদি সবসময় মনে করি যে আমি আমার যারা ফেলো মেন তাদের সঙ্গে সবসময় যুদ্ধ করে যাব, তাহলে কোনোদিন রাষ্ট্রের জন্ম হতে পারে না, রাষ্ট্রের জন্ম হয় পিস থেকে, এবং কিন্তু রাষ্ট্রের জন্ম হয় যুদ্ধ থেকে, যুদ্ধ থেকেই পিস আসে, রিয়েলাইজেশন হয় এবং সেখান থেকে রাষ্ট্রের জন্ম হয়। সো ইদে ফর নো অ্যাপারেন্ট রিজন দিস ওয়ারিয়ার্স অল স্টার্টেড কিলিং ইচ আদার আনটিল ওনলি ফাইভ আর লেফট, যখন পাঁচজন আছে তখন বুঝলো যে আর যুদ্ধ নয়, and these five men make peace with each other and er pore tara thebes nagori potton korlo tar pore cadmus becomes the king of the thebes phole ei je ekta metaphorical story ba symbolical story er madhye kemon kore thebes namok nagori ba rashtrer jonmo holo seta amaderke describe korlen ovid bujhte parecho ebar yes sir besh তাহলে এইভাবে থিবিস নগরী বা রাষ্ট্রের পত্তন হলো। এরপরে নেক্সট
এর পরের দিন যখন আমি পড়াবো তখন আমি এই স্টোরি অফ দ্য অ্যাক্টিয়ান স্মিথ, মানে এটার পরেই অ্যাক্টিয়ানের গল্পটাই এই টেক্সটের মধ্যে রয়েছে। তো অ্যাক্টিয়ানকে ভালো করে একটু টেক্সটের মধ্যে তাকালেই বুঝতে পারবে হু ওয়াজ অ্যাক্টিয়ান। অ্যাক্টিয়ান ইজ বেসিক্যালি ক্যাডমাসের যে সন্তান অটোনো এবং অ্যারিস্টিউস, তার সন্তান অটোনো এবং অ্যারিস্টিউসের বিয়ের ফলে তৈরি হয় অ্যাক্টিয়ান। তো অটোনো হচ্ছে ক্যাডমাসের মেয়ে, সরি অ্যাগাভে অটোনো এবং ইনো, অ্যাগাভে অটোনো এবং ইনো হচ্ছে বেসিক্যালি ডায়োনাইসিয়াসের মাসি বলা যেতে পারে, ঠিক আছে, এবং পেনথিউসের জন্ম হচ্ছে অ্যাগাভে থেকে। তো এইভাবে পরপর তার মানে ক্যাডমাস এজ এ গ্র্যান্ডফাদার সে অনেকগুলো পরপর তার নাতিদের মৃত্যু দেখবে, এই দুই নাতির যুদ্ধ দেখবে আর কি। তো কেমন ভাবে এই অ্যাক্টিয়ানের মৃত্যু হবে এবং অ্যাক্টিয়ানের মৃত্যু দিয়েই ক্যাডমাসের কার্ডস কেমন করে শুরু হবে, এই হাউস অফ দ্য ক্যাডমাসের কার্ডস কেমন করে শুরু হবে, সেটা আমরা পরের ক্লাসে দেখতে শুরু করব। বেশ, আর কোনো প্রশ্ন? নো কোয়েশ্চেন্স? তাহলে আমি এখানে ক্লাসটা শেষ করি নাকি? শেষ করি নাকি? বেশ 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 বেশ, সো থ্যাংক ইউ, আমি এখানে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আই উইল কাম ব্যাক টু দ্য নেক্সট ক্লাস প্রোবাবলি অন 28th তো আমার একটা কাজ রয়েছে, তো আমি হয় এরকম সকালে বা বিকালে কোনো একটা সময়, মানে সন্ধ্যেবেলা আর কি কোনো একটা সময় ক্লাস নেব, তো সেটা আই উইল লেট ইউ নো। যদি নিতে না পারি তাহলে বলে দাও যে আজকে নিতে পারলাম না, অন্য কোনো দিন নিয়ে নেব ক্লাসটা, ঠিক আছে? ও 28 সোমবারে আমার ক্লাস নেই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ, তাহলে তো কোনো একটা টেনশন কিছু নেই, টেনশন কিছু নেই, বেশ ঠিক আছে, ঠিক আছে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ এভরি ওয়ান, সি ইউ অন 29th, বাই, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, কোয়েশ্চেন্স ইউ ক্যান কল মি আপ, ইউ ক্যান হোয়াটসঅ্যাপ ইউর মেসেজ, ওকে, যে কোনো কোয়েশ্চেন থাকলে হোয়াটসঅ্যাপে পুট করে দেবে, কোনো অসুবিধা নেই, গ্রুপে আমি না ওখানে আনসার দিব, ঠিক আছে, যে কোনো কোয়েশ্চেন, বেশ বেশ, বাই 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 বাই। Okay.